Hello and may you be showered with peace. Corona kalin shomoye young professional ebong university student der soft skill baranor lokkhe amra young professional smartification ba YPS name ekta training program launch kori. Charti level er ei program e mot 28 ti session chilo. And due to popular demand, we have decided to upload all of those videos here on YouTube. And this video is actually part of that training program. একটা জিনিসই আমি একটু অ্যানাউন্স করে দিতে চাই যে এই ভিডিওতে যে কুইজগুলোর কথা বলা হচ্ছে ভিডিওর নিচে লিংকে দেয়া আছে ডিসক্রিপশন থেকে ইউ ক্যান জাস্ট গো এন্ড টেক দ্য কুইজেস ইউ ক্যান অলসো আপলোড দ্য ব্যাজেস যে অ্যাসেসমেন্টের কথা বলা হবে যেখানে একটা সার্টিফিকেট দেওয়ার কথা বলা হচ্ছে প্রতিটা লেভেল শেষে সেই সার্টিফিকেটগুলো দেয়া হয়ে গেছে এবং সেগুলো এখন দেয়া বন্ধ আছে If you really want those certificates, আগামী বছর আমরা আবার এই ধরনের প্রোগ্রাম যখন লঞ্চ করব, you can join there and you can get the certificates. আমি আর বেশি কথা বাড়াবো না. Let's go straight to the training. I hope you learn a lot. And of course, take the quiz and share the badge on social media to do some personal branding. Happy learning. Hello and assalamu alaikum. May you be showered with peace. Thank you everyone for joining in. For today's session, আজকে আমরা public speaking নিয়ে কথা বলবো. Give me a second while I don't know when we start streaming, suddenly the frame changes, but it's going to be all right. So, আশা করি সবাই সুস্থ আছি, ভালো আছি. কি খবর সবার? আমি সবার নামগুলো আগে পড়বো. আর as I continue reading your names, I am going to be showing our university partners, university club partners, and our youth organization partners, so that we express our gratitude towards them. এবং আমরা সেশনটা একটু পরে শুরু করে দিব. So যারা যারা জয়েন করেছি, thank you so much. আমি সবার নামগুলো পড়বো. Give me a second. Just মাঝে মাঝে একটু স্ট্রিমিংটাতে সময় লেগে যায়. Okay, Afrina Kobir, Walaikum Assalam. Hello Mehrab, thank you for joining. Hello Imran. Hello Sadia, hello Ashik. By the way guys, I have some really good news besides our training. Amra ajke amader level 1 e jara jara participate korechi participant der moddhe theke kichu category te amra award ghoshona korbo ebong kichu manusher naam ke ajke announce kora hobe jara amader ei participant pool er moddhe theke sobchaite active ebong sobchaite bhalo performance dekhiyeche সো তাদের নাম আমরা অ্যানাউন্স করব আমাদের সেশনের মাঝামাঝি সময়ে একটা ছোট্ট ব্রেক নিয়ে আমরা নামগুলো অ্যানাউন্স করব সো দ্যাটস আ ভেরি গুড নিউজ আমাদেরকে একটু জানিয়ে দিন কে কোথা থেকে দেখছি আমি নামগুলো পড়ছি সবার থ্যাংক ইউ মাহি ফর জয়নিং বাই দ্য ওয়ে আমি ক্যাটাগরিগুলো বলবো আজকে আমরা যে অ্যাওয়ার্ডগুলো অ্যানাউন্স করতে যাচ্ছি সেই ক্যাটাগরি কি কি আর আমরা আমাদের ফ্রেন্ডদেরকে ট্যাগ করে দেই তাহলে ফ্রেন্ডরাও আজকে আসতে পারবে আজকে আমরা পাবলিক স্পিকিং নিয়ে ট্রেনিংটা করব So it's a very important topic. Smartifier Academy exclusively presentation skill ebong public speaking niye onek kaj kore. So ajke ami session er pashapashi I want to take questions from you guys. Apnader proshno gulo niye shegulor ekta bhalo uttor ami dibo ebong jate kore shobar ajker por theke public speaking er jodi major kono confusion thake ba major kono gap thake otake amra shoriye dite parbo. And as usual ami jeta boli je amader session gulo design kora hoy ekta jinish mathay rekhe মাথায় আরো জিনিস রাখতে হবে আরো মুখস্থ করতে হবে আরো জিনিস স্টোর করতে হবে এই প্যারায় না গিয়ে আমরা বলি যে রিল্যাক্স আমরা মাথার ভার কমিয়ে দিব মাথার প্রেসার কমিয়ে দিব কারণ অনেক কনফিউশন থাকে যেটাকে আমরা আমাদের ব্রেইনটাকে যদি একটা ঘড়ির মতো কল্পনা করি সো ঘড়ির মধ্যে যে অনেকগুলো চাকা থাকে ওই হুইলগুলোর মাঝখানে কিছু আটকে গেলে তখন ঠিক মতো কাজ করে না বা একটা ইঞ্জিনে যখন অনেকগুলো পার্ট থাকে কোনো একটা পার্ট যদি ঠিক মতো কাজ না করে তখন ইঞ্জিনটার ফাংশনিং এ প্রবলেম হয় ঠিক সেরকম পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে আমাদের যেই কোথাও না কোথাও ছোটখাটো কিছু ভুল জিনিস জানা ছিল সেগুলোর কারণে আমাদের ভয় বেড়ে যায় সেগুলোর কারণে আমাদের পারফরমেন্সটা ন্যাচারাল হয় না এবং সেগুলোর কারণে আমরা একটা অ্যামেজিং পারফরমেন্স দিতে গিয়েও একটুর জন্য পিছলায় যাই হাউ মেনি টাইমস হ্যাজ ইট হ্যাপেন টু ইউ হাউ মেনি টাইমস হ্যাজ ইট হ্যাপেন টু ওয়ান অফ ইউর ফ্রেন্ডস ইউ হ্যাভ সিন দেম অনেক ভালো প্রিপারেশন নেওয়ার পরেও কোনো না কোনো ছোট্ট একটা জিনিসে গ্যাপ থাকার কারণে পাবলিক স্পিকিং এর ওই পার্টিকুলার জায়গাতে মিস হয়ে গেল এবং ইভেনচুয়ালি সেই স্পিচটা অথবা সেই প্রেজেন্টেশনটা ভালো মতো গেল না সো ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স লেট মি নো অ্যান্ড আই এম গোয়িং টু শো আওয়ার ক্লাব পার্টনার্স ফর আ মিনিট এবং তারপরে আমরা আমাদের সেশনে চলে যাব নট গোয়িং টু স্পেন্ড আ লট অফ টাইম অ্যান্ড এনি কোয়েশ্চেন ইউ গাইজ হ্যাভ কিপ দেম কামিং
So you can see the screen, right? Let me check. Yes, everything is visible. Good. Just here we are. Okay. So Rabia, Inan, Monisha, Ashia, thank you. Thank you, Rabia. Thank you, Monzarin. Thank you, Mehrab. Thank you, Shorab. Thank you, Sadia. Thank you, Rakin. Thank you, Atkia, for joining. Munna, Hamida, আমি সবার নামগুলো পড়ছি যারা যারা কমেন্ট করেছে। সিদ্দিক, সিদ্দিকি, রনি ভট্টাচার্য, বি কে নাহিদ, সাইদা ইসলাম সেজুতি, তাজবিদ, ইমরান, সামিহা, রাবেয়া, তাজিব। ইটস বিকাম ট্রেডিশন ফর আস নাম পড়া, বাট আই থিঙ্ক ইট ইট মেক্স ইউ মোর মোটিভেটেড। যারা যারা কমেন্ট করছি তাদের জন্য ভালো। Kausar, thank you, Wazifa, thank you, Atik from BUBT Business Club, Urbi from Siddheshwari Girls College, Saeed, Ashik from MIST, Samiha from AIUB, Imran from MIST Innovation Club, Sushmita, thank you, Provka, for tagging your friends. Ami aro koyekta naam porei tarpor session shuru kore debo. Samir, Saim, Ashik, Hasnat, Shourab, Mehrab, Samiha, Atkia, Walid, wow, so many people have commented. Thank you. Oh my god, so many comments. Beastbox থেকে দেখতে পাচ্ছি, বগুড়া থেকে আমি একটু randomly পড়ে যাচ্ছি। Thank you, Walid. Thank you, Zaria. Thank you, everyone, for joining us on time. আমরা আমাদের session শুরু করে দিচ্ছি। Here we go again. Let me share the other PPT where we have our main slides. পাবলিক স্পিকিং। সো আমরা পর্দায় যে মানুষটাকে দেখছি, ইউজুয়ালি অনেক সময় মানুষ চিনতে পারেন না তাকে, বাট আই এম গেসিং ওয়াইপিএস পার্টিসিপেন্টরা অলরেডি জানার কথা, হু ইজ দিস পার্সন। লেট মি নো হু দিস পার্সন ইজ, ডু ইউ নো হিম, হ্যাভ ইউ সিন এনি অফ হিজ ভিডিওস, ডু ইউ নো হোয়াট হি ডাজ। এবং এই প্রশ্নটা রেখে আমি চলে যাচ্ছি আমার নেক্সট স্লাইডে। তামিমা জয়েন করেছে, থ্যাংক ইউ তামিমা, থ্যাংক ইউ প্রমা, থ্যাংক ইউ জান্নাত। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেই সার্টিফিকেট সেটা কিন্তু দিয়ে দেয়া হয়েছে, আমরা পেয়ে যাব সার্টিফিকেটগুলো। সার্টিফিকেট আপডেট করা হয়েছে, এটা আরও একটা গুড নিউজ। যারা যারা আগে সার্টিফিকেট পেয়েছিলাম তাদের জন্য বলছি যে ইফ ইউ চেক ব্যাক টু দ্য লিঙ্ক ইউ আর গিভেন, ওখানে গেলে এখন তিনজনের সিগনেচার সহ সার্টিফিকেটটা পাওয়া যাবে। সো নাও ইউ হ্যাভ আ বেটার ভার্সন অফ দ্য প্রিভিয়াস সার্টিফিকেট ফর লেভেল ওয়ান কমপ্লিশন। সো আমি দেখতে পাচ্ছি কয়েকজন রাইট অ্যান্সার দিয়ে দিয়েছে, উৎস দিয়ে দিয়েছে টেট সিইও, উৎস ওয়াজ প্রেজেন্ট ইন ওয়ান অফ মাই আদার সেশন, সো হি নোস, ইয়েস দিস ইজ টেটস কিউরেটর ক্রিস অ্যান্ডারসন। সো তার একটা স্টোরি আমি বলবো, যাকে আমরা এখন দেখতে পাচ্ছি উনি টেট টকের অরিজিনাল ফাউন্ডার রিচার্ড ওয়ারম্যান। সো রিচার্ড ওয়ারম্যান প্রথম টেট টক শুরু করেন এবং সেটা বেশ আগে, আজকে থেকে 1984-এ। সো 1984-এ স্টার্ট করার পর 2001-এ এসে আমাদের ক্রিস ভাইয়া রিচার্ড ভাইয়ার কাছ থেকে টেট কিনে নিলেন এবং কেনার পরবর্তীতে 2002-এ মেবি সামথিং ডিডেন্ট ওয়ার্ক আউট, রিচার্ড ভাইয়া বললেন সরি আমি আর কাজ করব না, আই এম টেকিং অফ, ক্রিস তুমি তোমার ব্যবসা সামলাও। সো ওয়ারম্যান লেফট ইট। সো আমরা এই স্টোরিটা দিয়ে শুরু করছি বিকজ ইট ইজ ভেরি ডিরেক্টলি লিঙ্কড উইথ পাবলিক স্পিকিং। এক নম্বর হচ্ছে আমরা সবাই টেট টকের অনেক বড় ফ্যান, আর যারা এখনো ফ্যান হইনি চেক দেয়ার ভিডিওস আউট, ইউ উইল ইভেনচুয়ালি বিকাম আ ফ্যান। গ্লোবালি যত এক্সপার্টরা আছেন তারা তাদের কন্টেন্ট গুলো নিয়ে, তারা তাদের রিসার্চের টপিক গুলো নিয়ে, তারা তাদের লার্নিং গুলোকে নিয়ে টেডের প্ল্যাটফর্মে আসেন এবং চমৎকার কিছু স্পিচ দেন, যেখান থেকে আমি তো পার্সোনালি অনেক কিছু শিখেছি, আমার ফ্রেন্ডরা, আমার মেন্টররা সবাই, উই লার্ন আ লট ফ্রম দিস টেড টকস। সো এই টেড টকের গল্প বলছি, এমন একটা সময়ের গল্প, তখন মাত্র যিনি প্রতিষ্ঠাতা তিনি ছেড়ে চলে গেলেন। সো এখন নতুন মানুষ, তাকে তো আমরা চিনি না, এবং ওই সময়ে টেডের যে রেভিনিউ মডেলটা ছিল সেটা ছিল টিকিট বিক্রি করা। একটা কনসার্টে যেভাবে টিকিট বিক্রি হতো সেভাবে টেডেরও টিকিট বিক্রি হতো। সো এখন প্রবলেম হচ্ছে যে নেক্সট বছরের টেডে মাত্র 70টা টিকিট বিক্রি হয়েছে। একই সাথে ক্রিস উনি নিজে একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। ক্রিস ভাইয়ের প্রবলেমটা ছিল যে তার যে একটা এক্সিস্টিং বিজনেস ছিল বিসাইডস টেড, এবং টেড কিন্তু বাই দ্য ওয়ে নন প্রফিট, সো তার ওই বিজনেসটা ফর প্রফিট ছিল এবং ওই বিজনেসটা প্রতিদিন $1 মিলিয়ন করে লস করছিল, এভরি ডে $1 মিলিয়ন লস। সো ইমাজিন দ্য প্রেশার। এবং এখানে টেডের জন্য মাত্র 70টা টিকিট বিক্রি হয়েছে। সো হি ওয়াজ ইন আ বিগ প্রবলেম যে এই টেড টকের প্ল্যাটফর্মটা এক্সিস্ট করবে কিনা। তো এখন
এই প্রশ্নটার উত্তর উনি আর মিলাতে পারছেন না এবং টিকিট বিক্রি না হলে তার পক্ষে সম্ভব না যে অন্য কোম্পানির প্রফিটটা দিয়ে এসে এই নন প্রফিটটাকে চালানোর, এবং উনি কিন্তু কোনো স্যালারিও নেন না পুরো টেড অর্গানাইজেশনটা থেকে। সো হি ওয়াজ ইন দিস ডিলেমা, কি করবেন উনি। পরে উনি চিন্তা করলেন যা আছে কপালে, এই বছরের টেড তো হচ্ছে, সো এই টেডে আমি সবার সাথে আমার আইডিয়াটা শেয়ার করি, কেন আমি টেড টক কিনলাম, কেন আমি টেডে ইনভেস্ট করলাম, এন্ড হোয়াট ডু আই ওয়ান্ট ফ্রম দিস অর্গানাইজেশন, এন্ড যদি এটা আগামী বছর বন্ধ হয়ে যায় অন্তত আজকে আমি আমার মনের কথাগুলো ক্লিন ভাবে সবার সামনে বলে যেতে চাই। সো হি ওয়েন্ট আপ দেয়ার অন দ্য স্টেজ, যদিও তার সেদিন কথা বলার কথা ছিল না, বাট হি স্টার্টেড হিজ স্পিচ অ্যান্ড হি টকড অ্যাবাউট হিজ বিজনেস ফেইলিয়ার। ফার্স্টে উনি এটা দিয়ে শুরু করলেন যে আমি এই লসের মধ্যে দিয়ে যাচ্ছি, হি অ্যাডমিটেড দ্যাট হি ওয়াজ আ কমপ্লিট লুজার, এবং এটা বলার পরে হি ফেল্ট মোর ভালনারেবল, অ্যাট দ্য সেম টাইম হি ফেল্ট মোর ওপেন, হিজ অডিয়েন্স ফেল্ট মোর কানেক্টেড উইথ হিম। এবং তারপর উনি বললেন যে আসলে আমি টেডি ইনভেস্ট করেছি বিকজ আমি এই ওয়ার্ল্ড অফ আইডিয়াস এর প্রেমে পড়ে গেছি, আই লাভ আইডিয়াস অ্যান্ড আই লাভ টেড। এই যে টেডে তিন দিনের একটা কনফারেন্স হয়, এখানে সমস্ত পৃথিবী থেকে এক্সপার্টরা আসেন, এসে তারা তাদের এক্সপার্ট অপিনিয়নগুলো, তাদের লার্নিংগুলো, তাদের নলেজগুলো শেয়ার করেন, এটাতে আমরা একটা নতুন পৃথিবীতে যাই এবং ওই পৃথিবীটা আমাদের জন্য অনেক এনজয়েবল, আরো বেশি ইনফরমেটিভ এবং আরো বেশি আমাদের জন্য প্রোডাক্টিভ হয়, আমরা আরো বেটার ফিল করি অ্যাজ হিউম্যান বিইংস। যারা আমরা টেড টক দেখেছি তারা নিশ্চয়ই জানি, এবং ইউ ক্যান লেট মি নো ইন দ্য কমেন্টস, আমি পড়বো যে কার কার কোন টেড টকটা প্রিয় বা কোন টেড স্পিকারকে আমরা পছন্দ করি কিনা। সো আমি মাঝে মাঝে কমেন্টে ব্যাক করবো, ডোন্ট ওয়ারি। তো এবারে আমরা আসছি সেই মোমেন্টে যে উনি যখন এই সব কিছু বললেন, বলার পরে উনি তাদেরকে এই প্রশ্নটাও করলেন যে আমি জানি না আগামী বছর টেড হবে কিনা, বাট দিস ইজ হোয়াট উই হ্যাভ ডান অ্যান্ড থ্যাংক ইউ অল ফর বিইং হিয়ার। আমাদের উনি ওনার যে টিকিট যে প্রবলেমটা, সেই প্রবলেমটার কথাও বললেন। সো ওখানে বসেছিলেন এই ভদ্রলোক যাকে আমরা কেউ কেউ চিনি, বাকি যারা চিনি না তাদেরকে বলে দিচ্ছি, হি ইজ জেফ বেজোস, হি ইজ দ্য সিইও অফ অ্যামাজন এবং উনি ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য রিচেস্ট পার্সন। তো তার সেই সিটে বসা অবস্থা থেকে তিনি দাঁড়িয়ে গেলেন এবং জেফ বেজোস দাঁড়িয়ে হাততালি দেওয়া শুরু করলেন। সো আফটার হি স্টার্টেড ক্ল্যাপিং, এভরিওয়ান স্টুড আপ এন্ড এভরিওয়ান ক্ল্যাপড, এবং পরবর্তী টেডের 200টারও বেশি টিকিট বিক্রি হয়ে গেল এবং টেডের প্ল্যাটফর্মটা সিকিউর হলো। সো এখন এই গল্পটা কেন ইম্পর্টেন্ট, ওই সময় সেই 2002 সালের কথা, তখন কিন্তু টেড একটা ভিডিও ইউটিউবে দেয় নাই। জুন 2006 প্রথম টেড টক আপলোড করা হয়, সেপ্টেম্বর মাসের মধ্যে 1 মিলিয়ন ভিউ ক্রস করে টেড টক এর ভিডিওগুলো, এবং ততদিনে আমরা বুঝে যাই যে টেড ওয়াজ গোয়িং টু বি হিউজ। আরও একটা মজার বিষয় হচ্ছে এই করোনা সিচুয়েশনের আগ পর্যন্ত ওয়ার্ল্ডে অ্যাভারেজ প্রতিদিন 8টার চাইতেও বেশি টেড টক অর্গানাইজ করা হতো, টেড টেডএক্স অর্গানাইজ করা হতো প্রতিদিন। ক্যান ইউ ইম্যাজিন দ্য শিয়ার নাম্বার? সো দ্যাট সাকসেস উড নট হ্যাভ বিন পসিবল ইফ অন দ্যাট ডে ক্রিস ডিডন্ট গো আপ টু দ্য স্টেজ অ্যান্ড শেয়ারড হিজ স্টোরি অফ বিজনেস ফেইলিয়ার, হিজ লুজার বিহেভিয়ার অ্যান্ড দি আউটকামস দ্যাট হি ওয়াজ গোয়িং টু ফেস ইফ নো ওয়ান বট দ্য টিকিটস। মানে তার সেই স্পিচটা যদি সেদিন তিনি না দিতেন, আজকে আমরা সবাই বসে বসে টেড টক দেখছি, আমি দেখতে পাচ্ছি যে অনেকে লিখছেন যে টেড টক ইজ এক্সেলেন্ট, কেউ বলছেন যে মেহরাব ওয়াজ সিলেক্টেড ফর অডিশন ফর টেড এক্স ঢাকা স্পিকার, ওয়েল দ্যাটস ইভেন দ্যাট ইজ আ ভেরি গুড ফিট টু হ্যাভ ইউ পার্টিসিপেটেড। সৌরভ বলেছেন 20 hours rule, yes that's a very good TED talk, ওটা লাস্টে the speaker gives a demonstration যে উনি কিভাবে শিখেছেন এবং যে কোনো কিছু ইনিশিয়ালি পারফর্ম করার জন্য 20 ঘন্টা দিতে হয়। তারপর প্রাপ্তি বলছে সাইমন সিনেকের অফকোর্স স্টার্ট উইথ ওয়াই, দ্যাটস অ্যান অ্যামেজিং TED talk, আমি মাঝে মাঝেই দেখি, TEDx ঢাকাতেও আমি দেখছিলাম। রাকিব একটা কোয়েশ্চেন করেছে TED talk আর TEDx কি সেম কিনা, না TED talk হচ্ছে TED এর মেইন যে ইভেন্টটা সেখান থেকে অর্গানাইজ করা হয়, মেইন অনুষ্ঠানটা করা হয় ভ্যানকুভারে ইউজুয়ালি অথবা অন্য কোনো শহরে, কখনো কখনো করা হয়, সাধারণত বছরে একবার হয়। আর টেডএক্স হচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি যে কেউ লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তাকে যদি টেড অথরিটি লাইসেন্সটা দিয়ে দেয় তখন তিনি সেই শহরে, তার নিজের শহরে, নিজের প্রতিষ্ঠান থেকে বা তার যে প্ল্যানিং, ওই প্ল্যানিং অনুযায়ী উনি একটা টেডএক্স করতে পারবেন। সো টেডএক্স হচ্ছে আমরা নিজেরাও করতে পারবো যদি আমাদের একটা টিম থাকে এবং যদি আমরা লাইসেন্সটা পাই। So that's the answer. So thank you everyone for sharing. So এখন আমরা এই যে টেড টক গুলো দেখছি, এই টেড টক গুলো কিছুই আসতো না। তো আমাদের যাদের আইডিয়া আছে, আপনাদের অনেকেরই মাথায় অনেক সুন্দর সুন্দর আইডিয়া আছে, হয়তো একটা কোম্পানিতে আপনারা কাজ করছেন, সেখানে নিজের একটা আইডিয়া প্রেজেন্ট করতে চাচ্ছেন, হয়তো একটা স্টার্ট আপ করার ইচ্ছা হচ্ছে বা নিজেরা ফ্রেন্ডরা মিলে একটা এন্টারপ্রেনারশিপ জার্নিতে যাওয়ার প্ল্যান। সো আইডিয়া যদি ঠিক মতো আমরা বোঝাতে না পারি,
then definitely we are not going to secure it and it will not turn into reality. কিন্তু আমরা যারা নিজের আইডিয়া বোঝাতে পারি, আমি যখন প্রোডাক্টিভিটি নিয়ে কথা বলছিলাম আরো চার বছর আগে, আমি তখন মানুষকে এতটা শক্তভাবে বোঝাতে পারতাম না আজকে যেভাবে বোঝাতে পারছি, যে কারণে আজকে মানুষ টাকা দিয়েও ট্রেনিং করতে চলে আসে। সো দিস চেঞ্জেস বিকজ অফ আওয়ার স্টোরি টেলিং ক্যাপাবিলিটি, এবং পাবলিক স্পিকিং এটার অনেক বড় একটা অংশ। তাই আজকের সেশনে আমরা এটা দিয়ে শুরু করব। আমরা যে মানুষগুলোকে এখন দেখতে পাচ্ছি, প্রত্যেকেই তাদের দেশে বিশাল বড় নেতা, এবং সেই দেশে এখনো তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করা হয়। তাদের পাবলিক স্পিকিং স্কিলটা যদি না থাকতো তাহলে কি এটা সম্ভব হতো? হতো না। সো আমাদের যেই স্বপ্ন, যেই ড্রিমগুলো আমরা অ্যাচিভ করতে চাই, সেগুলোকে বাস্তবে আনার জন্য একদল মানুষের সামনে কিভাবে নিজেকে কনফিডেন্ট রেখে কথা বলবো, এই স্কিলটা অর্জন করতেই হবে। সো আজকের সেশনের ভেতরে আমরা চলে আসলাম। আমরা লার্নিং আউটকামস গুলো এখন একটু দেখবো। আমরা পাবলিক স্পিকিং এর ভয় নিয়ে কিছু কাজ করব, কিভাবে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করে কনফিডেন্স বাড়ানো যায় সেটা সম্পর্কে জানবো, আমাদের এক্সপ্রেশন, জেস্টার এবং ভয়েস নিয়ে কি কি করা যায় সে বিষয়গুলো সম্পর্কে জানবো। সো যারা যারা লাস্টে জয়েন করেছি, থ্যাংক ইউ অ্যান্ড হ্যালো হ্যালো, থ্যাংক ইউ ফর জয়নিং। উর্বি বলেছে ড্যারেন্টে ওয়েন যাই ইজ মাই ফেভারিট। ড্যারেন্টে প্রবাবলি হচ্ছে টোস্ট মাস্টার্স এর চ্যাম্পিয়ন। সো সেই ভিডিওটা কিনা যেখানে সে প্যান্টের উপর আন্ডারওয়্যার পরে থাকে। আর ওয়েন যাইটা আমার মনে নেই এটা কোন টপিক, এটা হতো হতে পারে যে উনি এক একদিন এক একটা নতুন চ্যালেঞ্জ নিচ্ছিলেন ওই মানুষটা কিনা, আই এম নট রিয়েলি শিওর, এটা দেখতে হবে। সো থ্যাংক ইউ। সো নাও ওয়াই ডু ইউ ওয়ান্ট টু ইম্প্রুভ ইউর প্রেজেন্টেশন অ্যান্ড পাবলিক স্পিকিং স্কিল, ওয়াই ইজ ইট ইম্পর্টেন্ট? ইউ হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট, যাতে করে এটা আপনাকে মোটিভেশন দেয় নিজের জার্নিটাতে কন্টিনিউ করার জন্য। এবং অবশ্যই আমরা আর সব কিছুর পাশাপাশি চাই যে মানুষ আমাদের স্পিচের পরে মোটিভেটেড ফিল করবে, আমাদের কথায় তারা কনভিন্সড হবে এবং তারা আমাদের জন্য দাঁড়িয়ে হাততালি দিবে। সো দ্যাট ইজ সামথিং উই ওয়ান্ট বিসাইডস অল আদার থিং, রাইট? সো উইথ দ্যাট লেট আস স্টার্ট লেসন। সো কয়েকটা অপিনিয়ন আমি একটু শেয়ার করি, আমরা অনেকে এগুলো ভাবি। সো এখন আমরা কোয়েশ্চেনের দিকে যাব না, আমি জাস্ট গোয়িং টু কন্টিনিউ। সো গ্রেট স্পিকার্স আর বর্ন নট মেড, ডু ইউ এগ্রি উইথ দিস অর ডু ইউ ডিসএগ্রি, ইজ ইট ট্রু অর ইজ ইট ফলস? দিস ইজ ফলস, গ্রেট স্পিকার্স আর মেড। প্রত্যেক স্পিকার কিন্তু চর্চা করেছেন। মার্টিন লুথার কিং তার প্রতিটা স্পিচের আগে পুরো স্পিচটা লিখতেন, লিখে সেটার উপর রিহার্সাল করতেন এবং তারপর উনি স্পিচ দিতেন। আমি একটা ব্লগে দেখছিলাম যেখানে একটা ক্যালকুলেশন করে দেখানো হচ্ছিল যে অ্যাটলিস্ট 5,000 ঘন্টার স্পিচ দেওয়ার পর হি গেভ দ্য স্পিচ দ্যাট মেড হিম অ্যান ইমর্টাল, যেখানে তিনি বলেছিলেন আই হ্যাভ আ ড্রিম, এবং তার সেই আই হ্যাভ আ ড্রিম স্পিচটা এখনো ইউটিউবে আমরা শুনতে পারবো। ইট উইল গিভ ইউ চিল ইন ইউর বোনস, অ্যামেজিং একটা স্পিচ। তারপর আরেকটা হচ্ছে, আমরা অনেকে ভাবি আমি তো দেখতে বেশি ভালো না, হয়তো আমার লুকসটা ভালো পাবলিক স্পিকার হওয়ার জন্য ঠিক না। ট্রাস্ট মি, নাথিং রং উইথ দ্যাট, উই হ্যাভ এনাফ এক্সাম্পলস ইন দিস ওয়ার্ল্ড যেখানে হয়তো স্পিকার দেখতে অনেকটা সুদর্শন না, কিন্তু তিনি তার চার্ম দিয়ে তিনি তার অডিয়েন্সকে ধরে রাখেন। ইভেন ইফ ইউ লুক অ্যাট শাহরুখ খান, নো ডিসরেসপেক্ট টু হিম, বাট দেয়ার আর আদার অ্যাক্টার্স ইন বলিউড যারা শাহরুখ খানের সাথেই শুরু করেছিলেন, তাদের চেহারা হয়তো ওই টিপিক্যাল সেন্সে বলতে গেলে অনেক ভালো ছিল, বাট শাহরুখ খান ওয়ার্ক অন হিজ ক্রাফট, উনি এখান থেকে আস্তে আস্তে হি চেঞ্জ অ্যান্ড হি ইভলভড ইট, যেটা আমি আগেও আমাদের সেশনে বারবার বলেছি। সো ডেফিনেটলি ইফ ইউ হ্যাভ দ্য উইল, আপনার যদি অ্যাম্বিশন থাকে, আপনার মধ্যে ইচ্ছা আছে, আপনার মধ্যে স্বপ্নটা আছে, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার তাড়নাটা আছে, তাহলে আপনি ভালো স্পিকার হতে পারবেন। ইটস অ্যাবাউট প্র্যাকটিস, ইটস অ্যাবাউট অর্গানাইজিং ইউর থটস অ্যান্ড ডেলিভারিং অ্যান্ড দেন টেকিং দ্য ফিডব্যাক। সো আমরা গ্রোথ মাইন্ডসেট থেকেই বলে আসতেছি যে ফেইলিয়র বলতে কিছু নেই, ফেইলিয়র মানেই ফিডব্যাক। সো ফিডব্যাকটাকে নিন এবং এগিয়ে যান। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই শব্দটার সাথে হয়তো আমরা অনেকেই বিশ্বাস করি না বা বুঝি না, এবং খুব ইম্পর্টেন্ট, ভালো পাবলিক স্পিকার হওয়ার জন্য ইউ নিড টু হ্যাভ আ লট অফ সেলফ ইস্টিম, মানে নিজেকে ভালোবাসতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে, নিজেকে সেই জায়গাটা দিতে হবে যে আরে আমি পারবো। এবং আমাদের অনেকের মধ্যে, আমি নিজেও এটা ফিল করতাম, ইভেন দো আই ওয়াজ এ গুড স্টুডেন্ট, আমাদের অনেকের মধ্যে এরকম একটা ফিলিং হয় যে না আমি এই জিনিসটাতে ভালো না, এটা আমি পারবো না, বা আমার মধ্যে মনে হয় এটা মিসিং আছে, এই একটা কোথাও কমতি। সো একটা হচ্ছে যে ফিক্সড মাইন্ডসেট, গ্রোথ মাইন্ডসেটের কারণে আমাদের সমস্যাটা হয় যখন আমরা ফেইলিওর এনকাউন্টার করি, আমরা সেখান থেকে তাড়াতাড়ি ওভারকাম করে বের হয়ে আসতে পারি না, আমরা আটকে যাই সেই জালের মধ্যে, জাল থেকে বেরোতে আমাদের অনেক সময় লাগে। আরেকটা হচ্ছে, আমাদের অনেকের বাসা থেকেই হয়তো ছোটবেলা থেকে এমনভাবে তৈরি করা হয়েছে
যে আমরা একটু দমে থাকি, আমাদের একটু নিজের সম্পর্কে ধারণা কম, যে না আমার ভয়েসটা সুন্দর না। সত্যি কথা, আমার নিজেরও কিন্তু নিজের ভয়েসটা মনে হয় যে না এটা আর একটু ভালো করা যেত। আমি যখন ভিডিওগুলো পরে দেখি, আমি তো যখন কথা বলছিলাম আরো ভালো লাগছিল, ভিডিও দেখার সময় মনে হচ্ছে না আর একটু ভালো করা যায়, কিন্তু এটাতে আমি দমে যাই না। একটা সময় ছিল যখন আমারও মনে হতো মেবি সাম অফ ইউ ফিল দ্যাট ইউর ভয়েস ইজ নট গুড এনাফ, সো ভয়েস ইম্প্রুভ করার জন্য কিছু ভোকাল এক্সারসাইজ আছে, সেগুলো আমি দেখাবো এবং আমরা ভিডিও দিব। সো যারা যারা এখানে বলছে তাদের সবাইকে একটু আমি থ্যাংকস জানাই, যে ইয়েস যারা নো বলেছে দে আর ট্রু, দে আর রাইট। রুবাইয়া বলেছে, মঞ্জারিন, সাদিয়া, তারপরে আমি জাপানিজ পড়তে পারি না, একজনের নাম জাপানিজ দিয়ে দেয়া। প্রজ্ঞা বলেছে ফলস, ইয়েস। তারপর ফয়সাল বলছে হাইট ইজ ইম্পর্টেন্ট ইন ব্র্যান্ডিং অর মার্কেটিং। হাইট, ওয়েল, মানে হোয়াটস দ্য প্রুফ ফর দ্যাট? মেবি ইউ আর থিংকিং অ্যাবাউট ইট, বাট ব্র্যান্ডিং বা পার্সোনাল ব্র্যান্ডিং এর কথা যদি বলা হয়, হাইট হয়তো চোখে পড়ার মতো, কিন্তু আপনি আমির খানের হাইট দেখেন, আমির খানের হাইট কিন্তু খুব বেশি তেমন কিছু না, বাট স্টিল অ্যাজ এন অ্যাক্টর হি হ্যাজ মেড হিজ মার্ক। দের আর লটস অফ পিপল, ইভেন বাস্কেট বল প্লেয়ার আছে যার উচ্চতা কম ছিল, বাট স্টিল হি মেড এ নেম ফর হিমসেলফ। সো হাইট নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। যারা যারা ফলস বলেছেন, রাইট। সো এবারে আমরা পরের বিষয়টাতে যাচ্ছি। সো সেলফ অ্যাফার্মেশনের কথায় যেটা বলছিলাম, এই এক্সারসাইজটা প্রতিদিন করতে হবে, নিজেকে বলতে হবে যে আই এম আ গ্রেট প্রেজেন্টার। আজকে যারা এই সেশনটা করছেন, আপনার কনফিডেন্ট ফ্রেন্ডটার কথা চিন্তা করেন যিনি ঠিক মতো প্রেজেন্টেশন দেন, আপনার কনফিডেন্ট কলিগটার কথা চিন্তা করেন যার প্রেজেন্টেশনটা অনেক ভালো হয়। সো ওনাকে দেখলেই মনে হয় যে আরে সেই একটা প্রেজেন্টেশন দিচ্ছেন, কারণ উনি কিন্তু এটা বিশ্বাস করেন, ওনার সিস্টেমের মধ্যে এটা ঢোকানো যে আমার প্রেজেন্টেশন মানে মামা সেই। ঠিক আছে, এটা খারাপ হোক ভালো হোক, নিজেকে বলতে হবে যে অবশ্যই সেই, এবং এই বিশ্বাসটা প্রতিদিন নিজের মধ্যে গ্রো করতে হবে। সো আই রিমেম্বার দ্যাট টাইম, আমি কিন্তু একজন ইন্ট্রোভার্টেড মানুষ ছিলাম, আমার পাবলিক স্পিকিং স্কিলের অনেক প্রবলেম ছিল। এভরিডে আই ইউজ টু টেল মাই সেলফ যে আই এম এ গ্রেট প্রেজেন্টার, আমি অসাধারণ প্রেজেন্টেশন দিই, আমার প্রেজেন্টেশন শুনে মানুষ অনেক এনজয় করে, মানুষ অনেক কিছু শিখতে পারে। নিজের মধ্যে বিশ্বাস গ্রো করার জন্য আই বিলিভ ইন মাই সেলফ, ইউ হ্যাভ টু টেল দিস টু ইয়োর সেলফ। যারা যাদের যাদের সমস্যা আছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, আই ক্যান কনভিন্স আদার্স। নিজেকে আগে বুঝাতে হবে যে হ্যাঁ আমি অন্যদেরকে কনভিন্স করতে পারি, আমি অন্যদেরকে পারসুয়েড করতে পারি, আমি অন্যদেরকে পটাইতে পারি, আমি যেটা করাতে চাই করাই নিতে পারি। সো এটা নিজের মধ্যে না আসলে বাকিরা বিশ্বাস করবে না, তারপরে রেজাল্টটা আনতে হয়। সো নিজেকে এটা বারবার বলে বলে নিজের মাথায় বিশ্বাসটাকে গ্রো করাতে হবে। ওয়েন আই গিভ এ স্পিচ আই লুক লাইক আ বস, ওয়েন আই স্পিক পিপল ওয়ান্ট টু লিসেন। সো আমি যখন রিয়েল ট্রেনিং গুলো করাই সামনাসামনি অফলাইনে যখন হয়, তখন আমি এগুলো বলাই আমার ট্রেনিদেরকে, এখন সেই সুযোগটা নেই, বাট আই ওয়ান্ট ইউ গাইজ টু সে ইট টু ইয়োর সেলফ, যে নিজে নিজে এখন মনে মনে যদি আশেপাশে মানুষ থাকে, না হলে নিজেই নিজেকে বলা যে আই এম আ গ্রেট প্রেজেন্টার, আই এম আ গ্রেট প্রেজেন্টার, আই এম আ গ্রেট পাবলিক স্পিকার, আই এম আ গ্রেট পাবলিক স্পিকার, এভাবে নিজেকে বলে রেডি করা। সো তারপরে বিষয়টা হচ্ছে প্রিপারেশন। সো ইম্পর্টেন্স অফ প্রিপারেশন, অনেকে আমরা ভাবি যে ইটস 20%, 25%, নো, ইট ইজ মাচ হায়ার দেন দ্যাট, 50% এর চাইতেও বেশি আমি বলবো। এবং আরেকটা বিষয় হচ্ছে, যারা যারা এখন বলছে যে একটু ভয় লাগে বা একটু আমার কনফিডেন্স কমে যায়, তাদের অনেকের কাছে সাইলেন্সকে খুব শত্রু মনে হয়। সাইলেন্সকে মনে হয় যেটা সিনেমার ভিলেন, আমার পাবলিক স্পিকিং এর এক্সপিরিয়েন্স এর ভিলেন হচ্ছে সাইলেন্স। বাট ওয়েন আই এম টকিং, ইফ আই গিভ সাম পজ ইন বিটুইন মাই ওয়ার্ডস, অ্যাকচুয়ালি আমার কথাটা কিন্তু তখন শুনতে আরো ভালো লাগে। বিকজ ইভেন যারা যারা আমরা মিউজিক করি তারা জানি, আর যারা জানি না তাদের জন্য বলছি যে মিউজিকের মাঝখানে কিন্তু সারাক্ষণ গিটার স্ট্রামিং করলে ভালো লাগবে না। ওই যে তাল মাঝখানে একটা ব্রেক আছে, তিনবার স্ট্রাম করার পরে একটা ব্রেক দিয়ে তারপর আরেকটা টান দিচ্ছি, কর্ডের মাঝখানে চেঞ্জ আছে। সো সাইলেন্স ইজ অ্যাকচুয়ালি আ ভেরি গুড ফ্রেন্ড ইফ ইউ নো হাউ টু ইউজ ইট প্রপারলি। আর আপনার যখন ওই সাইলেন্সটা অকওয়ার্ড সাইলেন্স হয়ে যায়, তখন অডিয়েন্সের সাথে একটা দূরত্ব তৈরি হয়। সো দ্যাটস দ্য মেইন থিং, ডোন্ট বি অ্যাফ্রেড অফ সাইলেন্স, রাদার ইউজ ইট। আমরা চলে আসলাম আমাদের নেক্সট টপিকে, এবারে আমরা একটু ভিতরের দিকে আসলাম। দিস ইজ সামথিং দ্যাট মেনি অফ ইউ মাইট নট নো, এবং এটা একজন পাবলিক স্পিকারের জানা খুবই প্রয়োজন যে তাকে কোন তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যখন তিনি স্পিচ দিচ্ছেন। অ্যান্ড দিস গোস ওয়ে ব্যাক ইন দ্য প্যাস্ট, অ্যারিস্টটলের সময়ের। আমরা যারা জানি না, অ্যারিস্টটল ইজ আ ফিলোসফার, হি ইজ প্রবাবলি দি ফিলোসফার, তাকে ফাদার অফ বায়োলজি অ্যান্ড ফাদার অফ মেনি ডিফারেন্ট ফিল্ডস তাকে বলা হয়, আখ্যায়িত করা হয়। সো ওনার সময় থেকে উনি যে রেটোরিকটা বলে এসেছেন, সেই রেটোরিকটাই আজকে আমরা ডিসাইড করব, আমরা সেটা নিয়ে ডিসকাস করব, এবং এটা আমরা এখন থেকে
স্পিচ দেওয়ার আগে চিন্তা করব যে আমি কি এই তিনটা জিনিস মাথায় রাখছি কিনা, নামগুলো আমরা দেখতে পাচ্ছি। সো ইউ ক্যান আস্ক মি এনি কোয়েশ্চেন্স, আমি এর মধ্যে যা যা কোয়েশ্চেন আসছে একটু অ্যান্সার নিয়ে নেই। উর্বি বলছে, ভাইয়া হোয়াটস দ্য ডিফারেন্স বিটুইন টোস্ট মাস্টার অ্যান্ড টেড টক? ওয়েল, দুইটাই পাবলিক স্পিকিং প্ল্যাটফর্ম, তবে টোস্ট মাস্টারের জন্য উর্বি ওখানে সাবস্ক্রাইব করতে হয় এবং এটা একটা ক্লাবের মতো, রেগুলার ওখানে সবাই যান, স্পিচ প্র্যাকটিস করেন। টেড টক হচ্ছে একটা পাবলিক স্পিকিং প্ল্যাটফর্ম, একবার গেলাম, কথা বললাম, চলে আসলাম, শেষ। সো ইন ভেরি শর্ট দ্যাটস হোয়াট হ্যাপেন্স। এবং রনি ভট্টাচার্য বলেছেন যে আমির খান ইজ 5'6", ইয়েস। সো আমি জানি না এক্স্যাক্টলি 5'6" হলে, হি ইজ শর্ট বাট স্টিল হি হ্যাজ মেড ইট। সো হাইট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। স্ট্যামারার প্রবলেম, স্ট্যামারিং এর প্রবলেম বলছে ফাহিম, তার আছে। সো ইটস ভেরি ডিফিকাল্ট টু ডেলিভার হোয়াট আই ওয়ান্ট, ইয়েস, বাট স্ট্যামারিং ক্যান বি ওভারকাম। সো আমি ভোকাল এক্সারসাইজের সময় একটা ভিডিওর কথা বলবো এবং কিছু ভোকাল এক্সারসাইজ দেখাবো, রেগুলার করলে স্ট্যামারিং কমে যাবে। সাজ্জাদ হোসাইন ক্ষুদ্র বলছেন, আমার কণ্ঠ খুবই বাজে, এটা একটা কারণ যে আমি তেমন কথা বলতে পারি না সবার সামনে। সো কণ্ঠ যাদের বাজে আছে, যেমন কিছু মানুষের কণ্ঠ হচ্ছে একটু এরকম হাস্কি, তো তাদের ভয়েসটা শুনতে একটু কেমন যেন লাগে। আবার কারো কারো ভয়েসের মধ্যে মানে যে গলার মধ্যে একটা ব্যাং বসে আছে সে যখন কথা বলছে, তো এই যে সমস্যাটা থাকে এটা কিন্তু একটা অমনোযোগের কারণ। এবং আরেকটা কারণ হচ্ছে গলা সাধার যে ব্যাপারটা, ভোকাল এক্সারসাইজ, সেই এক্সারসাইজটা না করলে কণ্ঠ সুন্দর হবে না। সো হাউ ক্যান উই ডু ইট? আমরা যেভাবে বডি বিল্ডিং করি সেভাবেই কিছু ভোকাল এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজের কিছু ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব এবং আমরাও একটু পরে আলোচনা করব। সো কিছু কোয়েশ্চেন চলে আসছে, আমি কোয়েশ্চেনগুলো নিব। তার আগে আমি ইথোস, প্যাথোস এবং লোগোস সম্পর্কে বলে দেই। অলরেডি লেখা আছে, ইউ হ্যাভ প্রবাবলি আন্ডারস্টুড হোয়াট আই মিন। ইথোস হচ্ছে ক্রেডিবিলিটি। একজন পাবলিক স্পিকার যদি তার ক্রেডিবিলিটি এস্টাবলিশ না করেন তাহলে অডিয়েন্স বোর্ড হয়ে যাবে। অডিয়েন্স ভাববে যে এই বেটার কথা আমি কেন শুনবো, এ কি জানে, এই মহিলা কি জানে, এমনি মেয়ে মানুষ, অনেকেই ভাবে যে মেয়ে মানুষ কতটুকু আর বুঝবে। সো ইউ হ্যাভ টু এস্টাবলিশ ইট, ইউ হ্যাভ টু স্পিক ইন আ ওয়ে দ্যাট ইউ নো অ্যাবাউট দ্য কন্টেন্ট। মেবি ইউ ডোন্ট নো মাচ, বাট ইউ মাস্ট হ্যাভ দ্যাট কনফিডেন্স, ইউ মাস্ট হ্যাভ দ্যাট বডি ল্যাঙ্গুয়েজ যেটা মানুষকে বোঝায় যে না উনি কমান্ডে আছেন। তারপরে আসছি আমরা প্যাথোস, অর্থাৎ ইমোশন। সো অডিয়েন্সের ইমোশনের দিকে খেয়াল রাখতে হবে, আমার স্পিচের কোন জায়গাগুলো মানুষের মনকে ছুঁয়ে যেতে পারে, আমার স্পিচের কোন জায়গাগুলো মানুষের চোখগুলোকে বড় বড় করে ফেলতে পারে, আমার স্পিচের কোন জায়গাতে মানুষ হয়তো একটু নিজের মায়ের কথা মনে করবে, হয়তো একটু তার সেন্সিটিভিটিটা ট্রিগার হবে, আমার স্পিচের কোন জায়গাটুকু মানুষের কাছে অ্যাপিল করতে পারে। আমরা আগামীকালকের সেশনে এ ব্যাপারে আরো দেখব কিভাবে আমরা ছবি ইউজ করে মানুষের ইমোশনকে ট্রিগার করতে পারি। সো এখন এতটুকুই যে আমি যদি ওই ইমোশনাল পয়েন্টগুলো জানি তাহলে সেই জায়গাগুলো আমাকে ট্রিগার করতে হবে। তো স্পিকারের কথার মধ্যে ওই ইমোশনাল টোনটা আনা এবং রাইট জায়গাতে রাইট ইমোশন ট্রিগার করতে পারা। যেমন আমাদের দেশের বেশ বরেণ্য কিছু মানুষজন গত কয়েকদিনের কোভিডে তারা আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। আজকেও মারা গেলেন আব্দুল মোনেম, মোনেম গ্রুপের উনি প্রতিষ্ঠাতা, এবং তার আগেও বেশ কয়েকজন মানুষ মারা গেছেন। ন্যাশনাল প্রফেসর আনিসুজ্জামান স্যার মারা গেছেন। তো এখন তাদের কথা যখন আমি বলছি আমাকে কিন্তু রাইট ইমোশনটা ট্রিগার করতে হবে। আমার পাবলিক স্পিচ যখন চলছে আমার অডিয়েন্সের সাথে আমি যদি একাত্ম বোধ করতে পারি, অডিয়েন্স যদি আমার স্পিচের সাথে একাত্ম বোধ করতে পারে তাহলে আমার স্পিচটা ইম্প্যাক্টফুল হবে। এবং থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে লজিক। কথার মধ্যে যদি লজিক না থাকে, যেমন এই যে আমরা একজন আমরা বলছিলাম যে আমার মনে হয় যে কেউ মোটা হলে সে ভালো মডেল হতে পারবে না, মডেলিং করতে পারবে না। সো ডু ইউ হ্যাভ প্রুফ ফর দ্যাট? যদি এভিডেন্স না থাকে, যদি কথার মধ্যে লজিক্যালি কনস্ট্রাকশন না থাকে ঠিক মতো, আমরা কিন্তু তখন বিশ্বাস করব না। সো এই তিনটার একটা হেলদি কম্বিনেশন থাকলে ইউ উইল বিকাম এ ভেরি পাওয়ারফুল পাবলিক স্পিকার। ইউ উইল বি এবল টু কন্ট্রোল পিপল, ইউ উইল বি এবল টু ম্যানিপুলেট পিপল, ইনফ্লুয়েন্স পিপল, ইউ উইল বি এবল টু গেট আ লট অফ ক্ল্যাপস ফ্রম পিপল। কারণ মানুষ তখন আপনার কথা বুঝতে পারবে, আপনাকে সম্মান দিবে এবং আপনার কথা মতো চলারও চেষ্টা করবে এবং হয়তো চলবে। সো এই বিষয়ে তিনটে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি যে স্পিচ ডিজাইন করছি, আমি স্পিচের মধ্যে ইথোস, লোগোস, প্যাথোস, অর্থাৎ ক্রেডিবিলিটি আমি দেখাচ্ছি কিনা, কিভাবে দেখাবো আমরা সেটা সামনেই কথা বলবো, ইমোশনাল জিনিসগুলোকে টাচ করছি কিনা, লজিক দেখাচ্ছি কিনা। সো কিভাবে দেখাতে পারি ক্রেডিবিলিটি? আমরা আবুল হায়াতকে দেখি, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার হিসেবে বলছি, গাজী প্লাস্টিক পাম্প হচ্ছে সবচেয়ে সেরা পাম্প, ঠিক আছে, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার হিসেবে বলছি, পিএইচপি আরাবিয়ান সুপার হর্স ঢেউটিন হচ্ছে সেরা ঢেউটিন, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার হিসেবে বলছি, আরএফএল
টিউব অয়েল হচ্ছে সেরা টিউব অয়েল, ঠিক আছে? তো উনি এই যে ওনার অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং এর ব্যাকগ্রাউন্ড বা ওনার অ্যাক্টর হিসেবে ব্যাকগ্রাউন্ড, ওনার পরিচিতি ব্যাকগ্রাউন্ড, এগুলো দিয়ে উনি বোঝানোর চেষ্টা করছেন যে এই প্রোডাক্টটা ভালো। এবং এখন অনেক মিমেরও তিনি জনক, বা তাকে মিম দিয়ে জনক না, অ্যাকচুয়ালি তাকে ব্যবহার করা হয় আর কি অনেক মিমস বানাতে। সো এটা হচ্ছে বোঝার জন্য যে আমরা কিভাবে আমাদের সার্টিফিকেট দেখাবো, আমরা কি আমাদের জব ডেজিগনেশন ফ্ল্যাশ করবো, আমাদের অ্যাচিভমেন্ট গুলো বলবো, নাকি আমাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে সেই স্ট্রং পশ্চারটা ধরে রাখবো। সো এটা চিন্তা করতে হবে ক্রেডিবিলিটির জন্য। এবার আমরা লজিকের জায়গায় আসি, আমি একটা স্ট্রাকচার দেখাবো, এই স্ট্রাকচারটা এখন আমি বলে যাচ্ছি, পরবর্তীতে ইউ নিড টু কাম ব্যাক টু দ্য ভিডিও অর ইউ ক্যান রাইট থিংস ডাউন অ্যান্ড দেন এক্সপ্লোর ইট ফার্দার। এটা একবারে হয়তো সবার জন্য হবে না, বাট দু একবার করলে ভালোভাবে বুঝে ফেললে দিস ক্যান চেঞ্জ ইয়োর স্পিকিং প্যাটার্ন, এবং এটা আপনার যে কোনো পাবলিক হোক বা পার্সোনাল কারোর সাথে কথা বলছেন, ইউ ক্যান কনভিন্স আদার্স, ট্রাস্ট মি ইট ওয়ার্কস লাইক ম্যাজিক। কেন? কারণ আমরা যখন কথা বলি আমরা আবোলতাবোল বলি, হ্যাঁ। সো এই আবোলতাবোল থেকে কিভাবে লজিক্যালি কথা বলা যায় সেটা আজকে আমরা শিখবো। তার আগে আমি একটু কমেন্টগুলো পড়ে নিচ্ছি, অনেকগুলো কমেন্ট চলে এসেছে, থ্যাংক ইউ সো মাচ যারা যারা কমেন্ট করছি। বাই দ্য ওয়ে আমাদের অ্যাওয়ার্ড ঘোষণার সময়ও খুব কাছাকাছি চলে আসছে, সো আমি কমেন্ট পড়বো, এই লজিক্যাল আর্গুমেন্টটা কিভাবে করতে হয় সেটা দেখাবো, তারপর আমরা অ্যাওয়ার্ড ঘোষণা করব যে কারা কারা অ্যাওয়ার্ড পেয়েছেন। সো জাপানিজ ভাষার নামধারী মানুষ বলছেন আমি বস, ইয়াস নিজেকে বস বলতে হবে, থ্যাংক ইউ মুন্না ফর সেইং দ্যাট। তারপর রুবাইয়া বলছে উই বিকাম দ্য পার্সন দ্যাট উই অ্যাজিউম আওয়ারসেলভস ইন আওয়ার মাইন্ড অ্যান্ড ইউ হ্যাভ টু টেক দি অ্যাকশন। মাইন্ড অফকোর্স এটা হ্যাভ ট্রু, আর এর সাথে অ্যাকশনটা অ্যাড করে দিতে হবে। ইফ ইউ সিন দ্য মুভি ব্যাটম্যান বিগিনস, ওখানে আমার খুব প্রিয় একটা ডায়লগ আছে, সে ব্যাটম্যানকে, ব্যাটম্যান হচ্ছে তার গার্লফ্রেন্ড, যাকে আর কি গার্লফ্রেন্ড বানাতে চায়, বেচারা পরে আর পারলো না, কেটি হোমস ওয়াজ দি অ্যাক্ট্রেস। সো তাকে ব্যাটম্যান বলে যে আমার মনে মনে যেটা আছে সেটাই সবসময় যে আমি তা না, আমি কি করছি সেটাও এক্সপ্লেন করে। সো দ্যাটস সামথিং দ্যাট ইউ নিড টু কিপ ইন মাইন্ড। তো তারপর শিশির বলছে স্পিচ কি লাউডলি দেয়া ভালো, হ্যাঁ দ্যাটস এ ভেরি গুড পয়েন্ট। আমি একটা কোর্স করেছি কোর্সেরায় অনেকদিন আগে, সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু পাবলিক স্পিকিং, অ্যামেজিং একটা কোর্স, অনেক ডিটেইল, অনেক টেকনিক্যাল, সো খুব চমৎকার একটা কোর্স। সো ওই কোর্সে একটা খুব ভালো পয়েন্ট আমি পেয়েছিলাম, সেখানে উনি বলছিলেন ট্রেনার ডক্টর ম্যাট ম্যাকগ্যারিটি, সো উনি বলছিলেন যে ইফ ইউ আর গিভিং আ স্পিচ টু 10 পিপল, আপনার সামনে 10 জন আছে আপনি স্পিচ দিচ্ছেন, ইম্যাজিন ইউ আর গিভিং দ্য স্পিচ টু 15 পিপল, মানে পিছনে আরো 5 জন আছে, আপনি যদি একটা 10 ফিট লম্বা একটা রুমের মধ্যে স্পিচ দেন, মনে করবেন যে এই রুমটা 15 ফিট, মানে আরো একটু পিছনে চিন্তা করে বলতে হবে, কারণ পিছনের মানুষগুলো হয়তো শুনবে না। সো একটু লাউড দেয়া ভালো। এবং এখানে আবারও গতকালকের মতোই একই সুরে বলবো যে অবজার্ভ দ্য রিয়াকশন, ইফ ইউ সি দ্যাট সামনের অডিয়েন্স খুব এরকম করতেছে বা বিরক্ত হচ্ছে যে আপনি বেশি লাউড, তখন আপনি একটু কমায় আনেন এবং একটা ব্যালেন্সে রাখেন। আমি কিন্তু ইফ ইউ হ্যাভ নোটিসড, না করলে এখন বলে দেয়, আমার কথার মাঝখানে কিন্তু প্রায় আমি প্যাটার্ন চেঞ্জ করছি, আমি কখনো একটু আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলছি, একটু ভয়েসও নামিয়ে নিচ্ছি, কখনো অনেক জোরে কথা বলছি, কখনো একটানা কথা বলছি, কখনো ভেঙে ভেঙে বলছি। সো ভ্যারিয়েশন উইল হেল্প ইউ বি আ বেটার স্পিকার। তারপর স্যান্ড্রা যেটা বলছে, ভাইয়া ইফ সামওয়ান স্ট্যামার্স ইজ দেয়ার এনি ওয়ে টু ওভারকাম দ্যাট, অ্যান্ড অফকোর্স দেয়ার ইজ স্যান্ড্রা, ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট, ইউ হ্যাভ টু প্র্যাকটিস সার্টেন ভোকাল এক্সারসাইজেস and work on those words that are more difficult, so ogulo niye niyomito kaaj korle mukta chalu hoye jabe. Ami nijer ekta chotto experience share kori je ami jokhon introverted manush chilam, so toto din kintu amar introverted manusher kahini ki kotha barta kom bolbe boi toi porbe chupchap ache ektu, so oi manush ta jokhon amar mone ache je ami iba te porar shomoy ekbar ami ekta organizing event e ami ekjon volunteer hishebe subscribe ye korlam, mane register korlam je ha ami volunteering korbo, so okhane amra bba mba er pray 20 30 jone ek hoye discussion kortechi, porobortite alada bhabe dui ta team kaaj kortechi, so onek kotha bola laglo oi din, ebong bashay giye ami dekhi je mukta je byatha korteche, but ami bujhtechi je ei jaygay onek ajke rokto cholachol korche ebong ei jaygata kemon jeno lagteche, jibono hoy nai previously 27 bochhore, so তখন আমি বুঝলাম যে চাপাবাজি কেন বলে, যে অনেক কথা বললেই যে চাপা নাড়াতে হয়। সো এই জিনিসটা তো অভ্যাসে থাকে না, যারা কম কথা বলছি, যাদের স্ট্যামারিং প্রবলেম তারা লজ্জায় হয়তো আরো কম কথা বলছে, যে কারণে স্ট্যামারিংটা যাচ্ছে না। এবং আমাদের সাথে এখানে উৎস দেখছেন, উৎস কিন্তু
তাকে আমি ফাইট ক্লাব থেকেই চিনি। ফাইট ক্লাবের একটা প্রথম চ্যালেঞ্জে, ভিডিওটা এখনো ফাইট ক্লাবে আছে, সেখানে হি ওয়াজ স্ট্রাগলিং আ লট। তারপরে এক বছর পরে যখন আবার আমরা একটা ট্রেনিং করলাম পাবলিক স্পিকিং এর উপর, আই ওয়াজ অ্যামেজ টু সি দ্যাট হি হ্যাজ মেড ভেরি গুড প্রোগ্রেস। এবং এখন যদি ইফ হি কিপস প্র্যাকটিসিং হি উইল ব্রেক থ্রু অ্যান্ড হি উইল বিকাম ইভেন আ বেটার স্পিকার। এবং ইউটিউবে একটা ভিডিও আছে টনি রবিনসের, উনি কিন্তু একজন মানুষ এরকম যিনি তোতলাতেন, তাকে 7 মিনিটের মধ্যে তার তোতলামি ঠিক করে দেন। সো ইউ ক্যান সি দ্যাট ভিডিও, ইট উইল বি ভেরি মোটিভেটিং ফর ইউ। তারপর রাকিব সরকার বলছেন, I saw you, sir, in 10 minutes school to talk how important in taking preparation in written. Yes, preparation is very important. Naomi bolche, confidence drop hoye jay, I feel like dumb that time. Yes, confidence jokhon amader pore jay, amader shobari ektu dumb mone hote pare, but ekhanei winner der boishishto. Winner ra jokhon kono bhul kore felen, tokhon tader jit ta aro double hoye jay, jari ekhon aro bhalo kore perform korte hobe. Ar jara amra একটু দুর্বল প্রকৃতির, তারা দেখা যায় যে ওহো কথার মাঝখানে একটা ওয়ার্ড ভুল বললাম, একটা গ্রামাটিক্যাল মিস্টেক হয়ে গেছে, একটু বেশি করে ফেলছি, ওরা হাসতেছে, ওরা একটু কেমন ভাবে তাকাচ্ছে আমার স্পিচটা, এই যে মাথার মধ্যে এই চিন্তাগুলো চলতেছে, অ্যান্ড ইউর স্পিচ ইজ বিকামিং স্লোয়ার, ইউর ভয়েস ইজ বিকামিং উইকার, অ্যান্ড ইউর বডি ল্যাঙ্গুয়েজ ইজ বিকামিং উইকার, অ্যান্ড দেন and it's getting more and more uncomfortable. So you have to overcome this. Ebong regular speech dile eta thik hoye jabe, don't worry about it. Aro onek gulo question, eto gulo question er answer dite gele amar session er to time I shesh hoye jabe. So ami ektu ei part ta bole nei, eta khub important part, tarpor ami abar aschi. Ebong jara jara blank hoye jacchi bolchi, amaro blank hoar obhiggota ache. Eta ekta just বাচ্চারা যখন হাঁটা শুরু করে উষ্টা খায় না, সো আমরা যখন পাবলিক স্পিকিং এ করতে যাই প্রথম দিকে এরকম, এটা হচ্ছে একটা উষ্টা খাওয়ার মতো বিষয়, পড়ে যাওয়ার মতো বিষয়, তো এটা কোনো ব্যাপার না। ওই একই বাচ্চা কিন্তু পরে বড় হয়ে দৌড়ায় এবং সে যথেষ্ট দৌড়াতে পারে, ম্যারাথন রানারও হতে পারে। সো এটা আপনার উপর, আপনি যত প্র্যাকটিস করবেন এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ওই মেমোরিটাকে বারবার চোখের সামনে আনলে তখন দেখা যাবে এটা থেকে যাচ্ছে। সো উই নিড টু কিপ দ্যাট ইন মাইন্ড। এখন আমরা একটু এখানে আসলাম, সবাই একটু খেয়াল করে আমরা দেখবো, আপনারা একটু খেয়াল করেন ভালো করে, এই জিনিসটা একটু কমপ্লিকেটেড লাগতে পারে, বাট ইটস ভেরি ভেরি ইউজফুল। এবং আসলে এত কমপ্লিকেটেড না, খুবই সিম্পল, খুবই সিম্পল আমি এক্সপ্লেন করতেছি। সো আমরা যখন লজিক্যাল কোনো আর্গুমেন্ট করছি বা কোনো পয়েন্ট প্রেজেন্ট করছি, সো আপনি চাচ্ছেন আপনার অডিয়েন্সকে আপনি কনভিন্স করবেন, ঠিক আছে? কনভিন্স কিভাবে করবেন সেই বিষয়টার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পয়েন্টটা আগে বলতে হবে, যে আপনি পাবলিক স্পিকিং দেওয়ার সময় আগে একটু প্রিপারেশন নেবেন, ঠিক আছে? তারপর আপনার রিজনিং দিতে হবে যে কেন প্রিপারেশন নেবেন, প্রিপারেশন নিলে কি হয়। সো যদি প্রিপারেশন নেওয়া হয় তখন স্পিচের সময় যদি কোনো কারণে আপনি আটকে যান, তাহলে আপনি ওই পরের পয়েন্টটায় যেতে পারবেন, কারণ আপনার মাথায় তো 4-5টা পয়েন্ট সেট করা আছে, আপনি প্রিপারেশন নিয়েছেন। আর যদি প্রিপারেশন না থাকে তাহলে হয়তো আপনি ভুলে যেতে পারেন এবং পরে আপনি ঠিক মতো বলতে পারবেন না। সো রিজনিংটা দিলেন, এরপর একটা এভিডেন্স দিতে হবে, যে মনে আছে ওই যে ওই দিন একজন স্পিকার আসছিলেন, তার অফিস থেকে কোনো রকম প্রিপারেশন ছাড়া পরে এসে যে ঘামটাম ছুটে গেল তার কথা বলার জন্য। সো এখন একটা এভিডেন্স আমরা দিয়ে দিলাম, আমরা একটা কারণও দেখালাম, আবার সেটার একটা রিয়েল লাইফ এক্সাম্পলও বলে দিলাম, তারপর লিঙ্ক ব্যাক করবো। সো হোয়াট ইউ নিড টু ডু, ইউ নিড টু টেক প্রিপারেশন ফর পাবলিক স্পিকিং, ইউ নিড টু টেক প্রিপারেশন উইথ ইন্টেন্সিটি সো দ্যাট ইউ ক্যান গিভ আ ভেরি গুড স্পিচ। সো এভাবে যখন আমি বুঝাচ্ছি তখন কিন্তু ওই পাশের মানুষটার আর্গু করার এবিলিটি কমে আসে, এবং যখন 100, 150, 500 মানুষকে আপনি বুঝাচ্ছেন তখন তাদের তো সুযোগ নেই আপনার বিরুদ্ধে কিছু বলার। সো তখন এভাবে বললে তারা ওভারঅল সবাই দেখবেন যে কনভিনসড হয়ে বসে থাকবেন। দু একজন হয়তো যারা এক্সপার্ট ডিবেটার তাদের মাথায় হয়তো কোয়েশ্চেন, দে মাইট আস্ক ইউ আ কোয়েশ্চেন। আমি একটা এক্সাম্পল দেখাই, খুব ক্লিয়ার হয়ে যাবে। আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়ান ক্রিকেট টিম বাংলাদেশ ক্রিকেট টিমকে ভয় পায়, ওকে, দে আর স্কেয়ার্ড অফ আস। এটা বললে কিন্তু হলো না, তখন ইন্ডিয়ানরা বলবে আবে সালে ক্যা বল রা হ্যায়, হ্যাঁ, তো তারা আমাদের উপর চেতে যেতে পারে। তো এখন আমি তাকে লজিক দিব, ঠিক আছে, যে দেখেন দেখিয়ে যে আপনার ICC যখন সেট আপ করছেন, তো ইন্ডিয়া কিন্তু আমাদের সাথে ম্যাচটা ওয়ার্ল্ড কাপের সময় একবারে লাস্টে সেট আপ করলো, ঠিক আছে, সো এটা কেন করলো। এবং আরেকটা বিষয় হচ্ছে 2015 ওয়ার্ল্ড কাপে আমরা জিততে জিততে হারলাম এবং রং আম্পায়ারিং ছিল, নো বলের বিষয় ছিল, একটা বিতর্কিত ছক্কার কাহিনী ছিল, এবং ইন্ডিয়া কিন্তু আমাদের সাথে 2011 সালে হেরেই নক আউট হয়ে গিয়েছিল। সো আরো একটা বিষয় হচ্ছে ইন্ডিয়া কিন্তু আমাদের সাথে এই U19 ওয়ার্ল্ড কাপও হেরে গেছে। সো ইন্ডিয়ান ক্রিকেট টিম কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমকে ভয় পায়। সো এইভাবে যদি বলা হয় ইউ ক্যান ইমাজিন, রাইট, যে জাস্ট
ইন্ডিয়ান ক্রিকেট টিম স্কেয়ার্ড, এটা বললে কিন্তু হচ্ছে না, তখন রাগারাগি হতে পারে। বাট এখন একটা আর্গুমেন্ট, এখন আবে ইয়ার কে বল রা হ্যায়, এখন উনিও একটু বুঝবে যাচ্ছে না, ঠিক আছে কুকুচ তো বাত, হ্যাঁ মকা মকা নিয়ে তখন হয়তো হাসাহাসি হবে। সো ইউ নিড টু কিপ দ্যাট ইন মাইন্ড। এবং আরেকটা বিষয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের স্পিচের আউটলাইন। সো এটার আগে আমি একটু ব্রেক নিব, এটার আগে আমি আরেক একটু ব্রেক নিয়ে জানাবো যে আমাদের অ্যাওয়ার্ড সেগমেন্ট। সো জাস্ট আ স্মল ব্রেক টু শো ইউ গাইজ হু হ্যাভ ডান ওয়েল সো ফার। হ্যাঁ দেখা যাচ্ছে, ইটস গুড। ও মাই, সো আমরা এখন একটু আমাদের অ্যাওয়ার্ড গুলো সম্পর্কে জানাবো, যারা কারা কারা আমাদের সোফার YPS এ ভালো পারফর্ম করলাম, যাতে তারা মোটিভেটেড হই। সো হাইয়েস্ট স্কোরার অ্যাওয়ার্ড কারা কারা হাই স্কোর পেয়েছে, হাইয়েস্ট স্কোর আমরা জাজ করেছি আমাদের যে লেভেল 1 অ্যাসেসমেন্ট ছিল সেটা প্লাস সবগুলো কুইজের মার্কস নিয়ে। সো সব মিলিয়ে ফার্স্ট হয়েছে সোনিয়া আক্তার, তারপর সেকেন্ড যুগ্মভাবে দুইজন একসাথে, ফাহমিদ ইসলাম স্বাধীন এবং ফারজানা ইসলাম, থার্ড হয়েছে শারজিনা হোসেন। সো কংগ্রাচুলেশনস, তাদের জন্য আমরা একটা ডিজিটাল ক্ল্যাপ দিয়ে দিই, ভার্চুয়াল ক্ল্যাপ দিয়ে দিলাম। এবং মোস্ট অ্যাক্টিভ ট্রেনিং, মোস্ট অ্যাক্টিভ বলতে যারা আমাদের ট্রেনিং এ রেগুলার কমেন্ট, তারপর সবসময় পার্টিসিপেশন একটু এগিয়ে, কুইজে পার্টিসিপেট করার পর স্ক্রিনশট শেয়ার, এইসব কাজকর্মে এগিয়েছিলেন, তাদের জন্য অনিক ফেরদৌস, ভেরি অ্যাক্টিভ পার্সন, থ্যাংক ইউ। সামান্থা পূর্বা, থ্যাংক ইউ সো মাচ ফর ইউর এফোর্টস। জিশান ফেরদৌস, থ্যাংক ইউ সো মাচ ফর ইউর এফোর্টস। তারপরে বেস্ট কমেন্ট, সো আমাদের এই যে কমেন্ট করা হয়, আপনারা যারা যারা কমেন্ট করেন, এখান থেকে ভালো ভালো কমেন্ট কারা করছি সেটার জন্য আমরা খুঁজে বের করলাম। সাইমন ইসলাম ফাহিম, থ্যাংক ইউ, থ্যাংক ইউ মোহাম্মদ দিদারুল আলম ফর বিইং অ্যান অ্যাক্টিভ কমেন্টার, অ্যান্ড থ্যাংক ইউ মিস্টার অন্তর সাহা। আমি একটু মাঝে মাঝে হঠাৎ মিস্টার বলে ফেলছি, বাকিরা ভাববে যে না কেন বলছি না, আই উইল অ্যাভয়েড দ্যাট। থ্যাংক ইউ তীর্থ বড়ুয়া ফর ইউর নাইস কমেন্টস, সো থ্যাংক ইউ, দ্যাট ওয়াজ দ্য কমেন্ট সেকশন। তারপর বেস্ট কোয়েশ্চেন অ্যাওয়ার্ড, কারা কারা বেস্ট কোয়েশ্চেন করেছে, মির্জা জামিল হায়দার, প্রজ্ঞা সাহা এবং মোহাম্মদ তারেক আবদুল্লাহ, দে আস্ক দ্য বেস্ট কোয়েশ্চেন, থ্যাংক ইউ সো মাচ। মোস্ট কনফিডেন্ট ট্রেনিং, সো আমরা যখন ফিডব্যাক বা আমরা যখন ফিডব্যাক না ইন ট্রেনিং, যখন আমরা মানুষজনকে ডাকি, যখন আপনারা এসে নিজেরা কোয়েশ্চেন করেন, ওখান থেকে আমরা দেখলাম যে কাদের মধ্যে সবচেয়ে বেশি কনফিডেন্সটা ছিল। সো তানহা ওয়াহিদ আদবিতা গেভ আ ভেরি কনফিডেন্ট পারফরমেন্স ডিউরিং দ্য সিপ, আই থিঙ্ক অ্যাজ ইন্টারভিউ, মক ইন্টারভিউর সময়। পৃথা দাস অ্যান্ড মেহেদি হাসান লিমন, থ্যাংক ইউ অল ভেরি মাচ ফর ইয়োর কনফিডেন্স। অ্যান্ড বেস্ট টাইমিং অ্যাওয়ার্ড, সো বেস্ট টাইমিং এর ক্ষেত্রে কারা কারা আমাদের সেশন শুরু হওয়ার সাথে সাথে চলে আসছেন এবং কারা কারা পরীক্ষাগুলো আগে আগে পার্টিসিপেট করছেন, তাদের জন্য মোহাম্মদ কাউসার হোসেন, ইমরান ফারুক এবং কাজী মোহাম্মদ ফারুক রামাদান। এবং ফাইনালি বেস্ট ফিডব্যাক, ফিডব্যাক ফর্মটা হচ্ছে আমরা যখন দেই ওখানে অনেকেই আমরা ফিডব্যাক দিই এবং কনফিডেন্সিয়াল থাকে, সো তাদের ফিডব্যাকগুলো আমাদের সেশনে ইম্প্রুভ করার জন্য অনেক হেল্প করেছে। সো এই তিনটা ফিডব্যাককে আমরা বেস্ট ফিডব্যাক দিচ্ছি। আমি জানি না যারা দিয়েছেন তারা দেখতে পাচ্ছেন কিনা, বাট প্রথমে বলা হচ্ছিল যে ইন্টারঅ্যাক্টিভ সেশন যেখানে স্টুডেন্ট এবং ট্রেনিরা ইন্টারঅ্যাক্ট করতে পারবেন আমার সাথে বা গেস্ট স্পিকারের সাথে, এই সুযোগটা আমরা দিচ্ছি। কমেন্টগুলো মাঝে মাঝে স্টাক হয়ে যায়, সে কারণে কিছু স্লাইডের বিষয় মিস হয়ে যায়, সো আমরা এখন কমেন্টের ব্যাপারে অনেক সতর্ক এবং আমাদের কিছু কিছু টপিকে মাঝে মাঝে ডিসক্রাইব করা লাগে, এক্সপ্লেইন করা লাগে, সে বিষয়টাও আমরা আমলে নিয়েছি এবং আমরা কিছু ভিডিও তৈরি করে কিছু টপিককে ইলাবোরেটলি এক্সপ্লেইন করে দিব। সো দ্যাট ওয়াজ দ্য ব্রেক from the session. Now we are going to go back. Thank you everyone, and you know, I really want to express my gratitude once again, karon ei training tar quality din din aro barche, that's how I feel, and that's because of your contribution. So without you it would not have been possible. Thank you once again. আর যারা যারা আজকে অ্যাওয়ার্ড পেলাম তাদের জন্য একটা হাততালি। আমাদের হয়তো আরো কিছু অ্যানাউন্সমেন্ট থাকবে, সেটা আমরা পরে জানাবো রিগার্ডিং অল অফ দিস। অ্যান্ড নাও লেটস গো ফর আউটলাইন অফ আ স্পিচ। এইটুকুর পরে আমরা ফিয়ার ম্যানেজমেন্টের দিকে যাব। সো ফিয়ার নিয়ে কিছু কোয়েশ্চেন পাচ্ছি, সেই ফিয়ারগুলোকে আমরা সরিয়ে দিব। আর অনেকগুলো কোয়েশ্চেন, সো আমি কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, ইউনো দ্যাট এখন আমরা যেটা করি যে সেশন শেষে আমরা কিছু কিউএনএ করি,
তো সেশন যখন 10টায় শেষ হয়ে যাবে তারপর আমি আরো 10-15 মিনিটসে যদি কারো কোশ্চেন বাকি থেকে যায় সেগুলো জানাবো। ওকে, সো এখন আমরা একটু স্পিচের আউটলাইনিংটা বুঝে নেই। যখন আমরা একটা স্পিচ ডিজাইন করব আমাদেরকে কয়েকটা জিনিস রেডি করতে হবে। সবচেয়ে ইজি হচ্ছে একটা যে কোনো ওয়ার্ল্ডের স্পিচ বা যে কোনো মেসেজ যে কোনো স্টোরির তিনটা পার্ট থাকে, তিনটা, বিগিনিং মিডল এন্ড, বিগিনিং মিডল এন্ড, বিগিনিং মিডল এন্ড, শুরু মাঝখানে শেষ। ভেরি ইজি, রাইট? শুরু মাঝখানে শেষ, মাথা শরীর পা, ব্যাপারটা এরকম। সো আমরা যখন একটা স্পিচ তৈরি করছি শুরুর ক্ষেত্রে আমাদের একটা হুক তৈরি করতে হবে। আগামীকাল আমরা হুক নিয়ে আরো একটু জানবো। সো হুক হচ্ছে মানুষের অ্যাটেনশনটা গ্র্যাব করার জন্য কি কি করতে হবে সেটা আমরা জানলাম। তারপরে বডি, অর্থাৎ মেইন স্পিচের মাঝখানে আমরা কি কি করব, কি কি বলবো, এবং ফাইনালি এন্ডিং, একটা মেমোরেবল এন্ডিং দিয়ে স্পিচটাকে শেষ করা। সো আজকেই আমরা যেই স্পিচটা দিয়ে শুরু করলাম, আমি শুরুতে আমার স্পিচের একটা অংশকে যদি নিয়ে বলি, ওইটাও কিন্তু ইন ইটসেলফ একটা ছোট পার্ট। সেটা ছিল আমি কিভাবে টেড টকের ব্যাপারে কথা বললাম, যে কিভাবে টেড টক অলমোস্ট ওয়াজ অ্যাবাউট টু ডাই অ্যান্ড দেন হাউ ডিড দে মেক ইট ব্যাক থ্রু দ্য পাওয়ার অফ আ স্পিচ। সো ওখানে একটা হুক ছিল যে আমরা কি টেড সম্পর্কে জানি, আমরা কি এই মানুষটা সম্পর্কে জানি, অ্যান্ড দেন ক্রিস অ্যান্ডারসন দিয়ে আমরা স্টার্ট করি। তারপরে আমাদের স্পিচের বডিতে এসে কনফ্লিক্টটা নিয়ে কথা হয় যে ফাউন্ডার চলে গেলেন, তারপর টিকিট বিক্রি হচ্ছে না, তারপরে ক্রিস উঠে একটা স্পিচ দিচ্ছেন, থার্ডে হচ্ছে টিকিট সোল্ড হয়ে গেল এবং টেডের ফিউচারটা এস্টাবলিশ, টেডের রেজাল্টগুলো আমরা দেখলাম, এবং এন্ডিং এ এসে এটাই বলা যে পাবলিক স্পিকিং ক্যান ব্রিং ইউর আইডিয়াস টু লাইফ। সো ডু ইউ সি দ্য প্যাটার্ন? প্লিজ লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন ইফ ইউ আন্ডারস্টুড দিস। এভাবেই কিন্তু স্পিচের আমাদের যে সিকোয়েন্সিং গুলো রেডি করতে হবে। This is how we need to do it. এবং আমি এই জন্যই আজকের স্পিচটাকে আবার ব্রেকডাউন করে দেখালাম, সো দ্যাট ইউ আন্ডারস্ট্যান্ড ক্লিয়ারলি। যে স্পিচের আরো ভালোভাবে বোঝার জন্য আরেকটা আমি মেটাফোর দেই। একটা বার্গারের কথা চিন্তা করি, বার্গারের যে দুইটা বান উপরে আর নিচে, এই হচ্ছে ইন্ট্রোডাকশন আর এন্ডিং, আর মাঝখানে যে প্যাটি মেইন কন্টেন্ট, মজার কন্টেন্ট, সেটা হচ্ছে বডি। সো এই তিনটা পার্ট আমি যেই স্পিচই দেই না কেন আমাকে ঠিক রাখতে হবে, আপনাকে ঠিক রাখতে হবে। কারণ তখন সুবিধাটা কি, আপনাকে হঠাৎ মাঝখানে বলা হলো ভাইয়া টাইম তো কম, আপনি আজকে 10 মিনিট কম সময় পাবেন, সো দেন ইউ উইল ফ্রিক আউট বিকজ ইউর অন দ্য, ইউর গোয়িং টু গো অন দ্য স্টেজ উইদিন 10 মিনিটস, এবং এখন বলা হচ্ছে যে আপনি স্পিচ কমান, তখন আপনি কি করবেন? সো আপনার যদি স্ট্রাকচার গুলো ঠিক করা থাকে দেন ইউ ক্যান কাট সাম পয়েন্টস। আচ্ছা ঠিক আছে, আমি তো জানি এন্ডিং এ কি বলবো, তা বডি থেকে একটু না হয় কমিয়ে দিবো আর কি। সো দ্যাট ক্যালকুলেশন, দ্যাট ইন্টারনাল থিঙ্কিং দ্যাট ইউ ক্যান ডু, ইট উইল বি পসিবল ইফ ইউ মেক আ গুড স্ট্রাকচার অফ ইউর স্পিচ। তারপরে আমরা আসছি ভয়েসের ক্ষেত্রে। ভয়েস নিয়ে যাদের সমস্যার কথা বলছিলেন তাদের সবাইকে আমি এই টেড টকটা দেখতে বলবো, জুলিয়ান ট্রেজারের হাউ টু স্পিক সো পিপল ওয়ান্ট টু লিসেন। এটার শেষে উনি কিছু ভোকাল এক্সারসাইজ দেখান, যে এক্সারসাইজগুলো করার কারণে এখন আমি চাইলে অনেক ভারী কণ্ঠে কথা বলতে পারি, অনেক আস্তে আস্তে কথা বলতে পারি, আবার চাইলে অনেক একদম চিকন গলাতে আমি কথা বলতে পারি। এটা বলার এই আইটি হচ্ছে আমার ক্ষমতা, কারণ ক্ষমতাটা এসেছে ওই ভোকাল এক্সারসাইজ করাগুলো থেকে। সো ওই ভোকাল এক্সারসাইজ গুলো তার এই টেড টকের শেষে আছে। সো এখন আমি আর এইটার মধ্যে যাচ্ছি না, আমাদের ভিডিওটা আমরা এখানে পাবলিশ করে দেব, অ্যান্ড দেন আপনারা সবাই সেখান থেকে শিখে নিতে পারবেন। শেষে এই ভোকাল এক্সারসাইজের বিষয়গুলো আছে এবং আমরা আলাদা একটা ভিডিও বানাচ্ছি ভোকাল এক্সারসাইজ সম্পর্কে, যাতে করে ওই এক্সারসাইজ গুলো বাংলাতেই আপনি পাবেন। সো এটা হয়তো আমাদের কিছু সময় লাগবে, বাট আমরা ওটাও তৈরি করছি, এটা আমাদের প্ল্যানিং এ অলরেডি আমরা নিয়ে নিয়েছি। সো এখন এই যে ভয়েস গুলো যদি একটু করি মাঝে মাঝে, এবং এভাবে এক একজন স্পিকার এক এক ভাবে তাদের ভয়েস এক এক রকম ভাবে কাজ করে। সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভ্যারিয়েশনটা বুঝতে হবে, কিভাবে ভয়েসটাকে মডিউলেট করা যায় সেটা খেয়াল রাখতে হবে, এবং ইমোশনালি আমরা ট্রিগার করতে পারছি কিনা। আমরা যাদেরকে এখন দেখবো, সো ওনার কথা বলার আমার বুকে অনেক কষ্ট, সো মান্না যেভাবে কথা বলেন বা আয় কেমন লাগতেছে সেশন, তো এই যে মানুষগুলো কথাবার্তা বলেন, সো তাদের মধ্যে ফিয়ারটা তো আর নাই, এবং এই জন্য তাদেরকে আমার অনেক, আমাদের সবারই অনেক ভালো লাগে, তাদের পারফরমেন্স ভালো লাগে। সো ফিয়ার নিজের ভিতরে রাখা যাবে না, এবং এই ফিয়ার নিয়ে এখন আমরা কথা বলবো। ইন্ট্রোভার্ট নিয়ে কিছু কথা হলো, একটা লিস্ট দেখতে পাচ্ছি আমরা,
এই লিস্টের মানুষরা সবাই সেলফ প্রোক্লেইমড ইন্ট্রোভার্টস, সবকে সব সবাই বলেছেন যে আমি আসলে ইন্ট্রোভার্ট, কিন্তু তাদের সাকসেসফুল হতে কোনো বাধা ছিল না, পাবলিক স্পিকিং এর ক্ষেত্রেও তারা অনেক ভালো করেছেন। সো এটা কেন? কারণ বিল গেটসকে এই প্রশ্নটা করা হয়েছিল, বিল গেটস গেভ আ ব্রিলিয়ান্ট অ্যানসার, এবং আমি নিজেও অ্যাজ এন ইন্ট্রোভার্ট যখন সুইচ করার চেষ্টা করছিলাম, আই রিয়েলি গট আ লট অফ ইন্সপিরেশন ফ্রম দ্যাট আইডিয়া। আইডিয়াটা হচ্ছে এরকম, উনি বলেছেন ইন্ট্রোভার্ট মানে কি, আমি বাসায় থাকতে পছন্দ করি, রাইট, আমি চুপচাপ একটা জায়গায় বসে বই পড়তে পছন্দ করি, ওখান থেকে আমার এনার্জি আসে। তো আমার যখন কোথাও স্পিচ দিতে হবে, স্পিচটা কতক্ষণের, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 3 ঘন্টা, হয়তো সারাদিন, হয়তো 3 দিন আমার একটা কনফারেন্সে মাল্টিপল টাইম স্পিচ দিতে হবে, বাট ওই টাইমটার পরে আমি তো বাসায় ফেরত যাবো নাকি, আমার তো আবারও সেই কোয়াইট টাইমটা পাওয়া সম্ভব, আবারও তো আমার জন্য সেই বইটা বসে থাকবে, আবারও তো মুভিটা আমি দেখতে পারবো। সো আমার তো প্যারা খাওয়ার দরকার নাই, আমি জাস্ট ওই 3 ঘন্টার জন্য নিজেকে অন করবো যে এখন আমার কথা বলতে হবে, বাস আমার এখন ভয়টা পাওয়া যাবে না, সাহস নিয়ে কথা বলতে হবে, এবং 3 ঘন্টা শেষ আমি আবার রিল্যাক্স করবো। এই সামান্য একটা চিন্তা আমার পুরা লাইক স্পিকিং এক্সপিরিয়েন্স চেঞ্জ করে দিল, যে আচ্ছা ঠিক আছে, তাহলে তো অতক্ষণের জন্য আমাকে অন থাকতে হলে পারলেই হচ্ছে। এবং আস্তে আস্তে ওই 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট সারাদিন স্পিচ দেওয়া, এবং এখন এমন একটা জায়গাতে যে আমার কখনো স্পিচ দিতে গেলে আর ভয় লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে এক্সাইটমেন্ট, এবং সেই বিষয়েও কথা বলবো এই ফানি মিমটা নিয়ে একটু হাসাহাসি করার পর। সো কতবার এটা হয়েছে যে প্রেজেন্টেশনের আগে আমাদের ঘামায় টামায় অবস্থা খারাপ, আল্লাহ রে আল্লাহ অনেক ভয় লাগছে মতো অবস্থা হয়ে যায়, পরে প্রেজেন্টেশন শেষে বলে বেশি ভয় পাইনি, অল্প ভয় পেয়েছি, এরকম আমাদের একটা অবস্থা হয়ে যায় না? এটা কেন হয়? কারণ হচ্ছে আমরা অনেক সময় মেন্টালি ভয় পেয়ে যাই বেশি, কিন্তু যখন সিচুয়েশনটা শেষ হয় তখন আমাদের আর ভয় থাকে না। সো দেন উই ডোন্ট হ্যাভ এনি প্রবলেম। সো জিনিয়া, ওকে, আনিকা তাবাসুম, জিনিয়া ইজ ভেরি স্মার্ট, সে দেখে ফেলেছে যে বেনেডিক্ট কাম্বারব্যাচের ছবি ছিল ওখানে। আই ডিডন্ট ওয়ান্ট টু ডু ইট বিকজ আই থট দ্যাট উই নিড টু ক্যারি অন টেকিং দ্য সেশন, এন্ড দ্যাটস ওয়াই আই ডিডন্ট রিয়েলি ওয়ান্ট টু গো এন্ড ডু দ্যাট, এন্ড দ্যাটস দ্য রিয়েল রিজন ওয়াই আই ডিডন্ট ওয়ান্ট টু কন্টিনিউ, জাস্ট গিভিং অ্যান ইমপ্রেশন অফ মিস্টার বেনেডিক্ট কাম্বারব্যাচ, আই অ্যাকচুয়ালি ট্রাই টু ডু আ বেনেডিক্ট কাম্বারব্যাচ, ইটস রিয়েলি রিয়েলি ডিফিকাল্ট, ইট নিড টু বি ভেরি ভেরি প্রিপেয়ার্ড, এন্ড ইউ নিড টু নো এক্সাক্টলি হোয়াট ইউ গোনা সে ইন দ্য নেক্সট সেকেন্ড, বিকজ ইফ ইউ ডোন্ট নো দেন ইউ আর জাস্ট গোয়িং টু ফল, এন্ড এভরিবডি ইজ গোনা থিংক লাইক ইউ রিয়েলি ম্যানেজ টু সে ইট, সো ইউ নো দ্যাটস ইট, এবং আরো অনেক কিছু দরকার, সো দ্যাটস ওয়াই আই ডিডন্ট গো অ্যান্ড ডু ইট, বাট দিস ইজ আ লিটল ডেমনস্ট্রেশন। সো এখন এই ভয়ের বিষয়টা আমরা দেখলাম, ওকে, সো দুই ভাবে ভয় হয়, ফিজিক্যাল এবং মেন্টাল। হ্যাঁ, সো ফিয়ার অফ পাবলিক স্পিকিং এর মেন্টাল বিষয়টা তো আমরা বুঝতেছি, আমরা কল্পনায় অনেক কিছু চিন্তা করতে থাকি, আগে থেকে ভয় পেতে থাকি। সো এখানে আমি একটা লেসন শেয়ার করি, এটা একটা স্টাডি থেকে এসেছে, স্টাডিটাতে ছিল এরকম, যখন আমাদের ভয় লাগে, হ্যাঁ, এবং যখন আমাদের অ্যাংজাইটি ফিল হয়, সরি, অ্যাংজাইটি আর ভয় একই জিনিস, যখন আমাদের অ্যাংজাইটি ফিল হয় এটা হচ্ছে একটা সিচুয়েশন, যখন আমাদের এক্সাইটেড ফিল হয় মানে আমরা জাস্ট উত্তেজিত, হয়তো ভালো কারণে উত্তেজিত, সেটা আরেকটা গ্রুপ অফ পিপল। সো এখন টেস্ট করা হলো, একজন মানুষ তার ভয় লাগতেছে, গ্রুপ অফ পিপলকে বলা হলো আপনারা একটা আন্দাজ করেন ওনার কেমন লাগতেছে, এবং আরেক দল মানুষ তাদের হচ্ছে এক্সাইটেড ফিল হচ্ছে, তাদেরকে দেখে বলা হলো যে আচ্ছা ওনাদের দেখে বলেন যে ওনারা কি এক্সাইটেড নাকি ভয় পাচ্ছেন। তো আলটিমেটলি যে রেজাল্টটা আসলো সেটা হচ্ছে এই, যে আমরা যখন ভয় পাই অথবা আমরা যখন এক্সাইটেড হই, অডিয়েন্সের কাছে সেম মনে হয়, অডিয়েন্স আমাদের ফিজিক্যাল চেঞ্জ দেখে সহজে বুঝতে পারে না যে আমরা কি ভয় পাচ্ছি না এক্সাইটেড হচ্ছি। তাহলে কিভাবে বুঝে? যখন আমরা কথা বলতে গিয়ে এলোমেলো হয়ে যাচ্ছি, বুঝে ফেলে যখন আমরা ফিজিক্যালি আরো বেশি বেশি সিগন্যাল দিচ্ছি এবং আমরা স্পিচ বন্ধ করে চুপ করে বসে পড়ছি। সো এটাই মনে রাখতে হবে প্রথমেই, যে আমার কালকে স্পিচ আছে, আজকে একটু কেমন জানি বুক ঢিপ ঢিপ করতেছে, সো আমি নিজেকে বলবো যে আমার আসলে এক্সাইটেড লাগছে, ভয় না, এটা ভয় না, ওরে পাগল, এটা ভয় না, এটা হচ্ছে এক্সাইটমেন্ট, উত্তেজিত হচ্ছি, আরে কালকে এতজন মানুষ দেখবে, একটা ভালো স্পিচ দিতে হবে না, এটা একটা একটা মোটিভেশন আসতেছে ভিতর থেকে। নিজেকে এটা বোঝালে তখন দেখা গেছে যে পারফরমেন্সটা অনেক বেটার হয়। আর যারা বলতে থাকে যে আমার ভয় লাগছে, আমার অনেক ভয় লাগতেছে, আমার একটু কেমন জানি অ্যাংজাইটি ফিল হচ্ছে, তখন তাদের ওইটা মাথার মধ্যে আরো বড় হতে থাকে এবং ওই চিন্তাটা তখন ইট এনগালফস দ্য এন্টায়ার থিংকিং প্রসেস, এবং তখন ভয় আরো বাড়ে, এবং তারপর ফিজিওলজিক্যালি ভয়গুলো বের হতে থাকে। কিভাবে? ফিজিওলজিক্যাল চেঞ্জগুলো কি? প্রথমে আমাদের নিঃশ্বাসটা এলোমেলো হয়ে যায়, সো তখন আমাদের ব্রেনে এনাফ অক্সিজেন যায় না, এটার কারণে আমাদের ভয় আরো বাড়তে থাকে, এবং একটা সময় দেখা যায় আমাদের ঘামানো শুরু হয়েছে, ঘামানোর কারণে আমাদের
তখন আরো অবস্থা খারাপ, আমরা নিজেরা নোটিস করছি, মানুষ নোটিস করছি যে কি রে ভাই, এর তো দেখি কপালের উপরে কক্সবাজারের সি বিচ হয়ে গেল। সো আমাদের তখন এই একটা সিচুয়েশন নিয়ে যখন ভয়ে ভয়ে টয়ে অবস্থা খারাপ, তখন আস্তে আস্তে মুখে আরো কথা আটকে যাচ্ছে এবং এগুলোর কারণে আরো ভয় আরো ভয় আরো ভয় এবং স্পিচটা পরে ব্রেন থেকে বলো বন্ধ কর আমি আর কথা বলতে পারবো না, শাট ডাউন, এবং এটাই হয়। সো এখান থেকে বের হওয়ার জন্য একটা অলরেডি বললাম যে আমি এক্সাইটেড ফিল করছি, এটা চিন্তা করব। স্টেজে ওঠার আগে আমরা নিঃশ্বাস নিব, আমরা একটু পরেই দেখবো 5 সেকেন্ড রুল। সো সেখানে আমরা দেখবো যে 5টা জিনিস কি কি করা দরকার স্টেজে ওঠার আগে, প্রথম 5 সেকেন্ড, এবং তার আগেও আমরা এটা শুরু করতে পারি। সো এই বিষয়টা এখন আরেকবার বলে দিই যে ডিসেন্সিটাইজেশন সেটা কি, যখন আমরা ফ্রেন্ডের সাথে কথা বলি খুব একটা ভয় লাগে না, যখন আমরা এরকম একটা সেটিং এ ফ্যাকাল্টিরা আমাদের দিকে তাকিয়ে আছেন, এখন আমাদেরকে একটু দেখে মনে হচ্ছে যে আমরা একটু ইতস্তত বোধ করছি, যখন আমাদের সামনে 300 মানুষ তখন আরো ভয়। কেন? কারণ আমরা ফ্রেন্ডের সাথে রেগুলার কথা বলে আসছি, সে কারণে আমাদের সেন্সিটিভিটি ওকে হয়ে গেছে, ডিসেন্সিটাইজড, কিন্তু টিচারদের সামনে অত বেশি হয়নি, সে কারণে আরেকটু কম ডিসেন্সিটাইজড, এবং পাবলিক স্পিকিং এর এক্সপিরিয়েন্স আমাদের কয়েকজনেরই বা হয়েছে, খুব কম, সে কারণে আমরা আরো বেশি ভয় পাই। সো এটা আমরা যত প্র্যাকটিস করব এবং যত রিয়েল স্পিচ দিব, টোস্ট মাস্টার্স এর কথা আসলো আজকে, টোস্ট মাস্টার্স ইজ এ ব্রিলিয়ান্ট প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম গুলোতে কথা বলার সুযোগ পাওয়া যায়, নিয়মিত গিয়ে মানুষের সামনে দাঁড়িয়ে কথা বললে ডিসেন্সিটাইজড হয়ে গেলে আর ভয় কাজ করবে না, এবং একবার যখন স্পিচ দেওয়ার পর মানুষজন তালি দিবে, বলবে ভাই সেরা ছিল, খুব ভালো ছিল, অ্যামেজিং ছিল, অসাম ছিল, তখন আর কাউকে বলে দিতে হবে না, ব্রেন নিজে থেকে বুঝে যাবে যে আরে স্পিকিং অপরচুনিটি আসতেছে, আই এম রিয়েলি এক্সাইটেড। সো তখন পুরোপুরি ডিসেন্সিটাইজড হয়ে যাব আমরা এবং আপনাদের মধ্যে আর কোনো ধরনের সমস্যা হবে না। সো নিজের পাবলিক স্পিকিং ব্যাটারি রিচার্জ করার জন্য প্রিপারেশন ইজ মাস্ট। প্রিপারেশন নিয়ে অনেক কথা হলো আজকে, অর্গানাইজিং নিয়েও কথা বললাম যে বিগিনিং এ কি থাকবে, মাঝখানে কি থাকবে, শেষে কি থাকবে, এবং তারপরে যে পার্টটা সেটা হচ্ছে রিহার্সাল, আমাদেরকে রিহার্স করতে হবে, এবং যত রিয়েল সিচুয়েশনে আপনি রিহার্স করতে পারবেন তত ভালো। যে কাপড়টা পরে প্রেজেন্টেশনটা দিবেন সেটা পরেন, স্যুটটা পরে টাইটটা পরে দেখেন ঠিক আছে কিনা, পরে তারপর কথাবার্তা বলেন, আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন, রেকর্ড করেন, আপনি যেই টাইমে দিবেন দরকার হলে ঠিক সেই টাইমটাতেই প্রেজেন্টেশনের প্রিপারেশনটা নেন, যে কালকে 7টার সময় স্পিচ দিব, আজকে 7টায় আমি রিহার্স করব দেখি, এবং ওই রুমটার মতো বোঝার চেষ্টা করেন, ওই রুমটাতে গিয়ে দিতে পারলে অনেক ভালো। আমরা মাঝে মাঝে এমন হয়, আমি যখন হাজি দানেশ সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা আগের দিন অডিটোরিয়াম দেখে টেকে আসছি যে আচ্ছা এখানে এভাবে দাঁড়াতে হবে, মাইক নিয়ে এভাবে কথা বলবো, এই জায়গা থেকে হাঁটবো, মাঝখানে নেমে সবার সামনে হেঁটে। সো ইটস অল ইউনো রিহার্সাল, ইটস পার্ট অফ দ্য হোল পারফরমেন্স। তো স্টিভ জবস এর কথা প্রায়ই আসে যখন আমরা প্রেজেন্টেশনের কথা বলি, পাবলিক স্পিকিং এর কথা বলি, স্টিভ জবস কিন্তু ঘন্টার পর ঘন্টা প্রেজেন্টেশন প্রিপারেশন নিতেন, রিহার্স করতেন, পুরো প্রত্যেকটা শব্দ তার তৈরি করা থাকতো। সো দ্যাটস দ্য লেভেল অফ প্রিপারেশন উই নিড টু টেক। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা ভিজুয়ালাইজ করতে পারি। সো এখন আমি এটা আমাদের সেশনের সময় করাই, সেই স্লাইডটা এখানেও রাখলাম, আপনারা সবাই একটু কল্পনা করেন, চাইলে চোখ বন্ধ করে কল্পনা করতে পারেন, চোখ খুলেও কল্পনা করতে পারেন, সাউন্ড মনে হয় শোনা যাচ্ছে না। সো কল্পনাটাতে নিজেকে দেখতে হবে যে আপনি একটা স্পিচ দিচ্ছেন এবং এই স্পিচটা একটা অ্যামেজিং স্পিচ হচ্ছে এবং এই স্পিচটাতে মানুষজন আপনার কথা শুনে অনেক মজা পাচ্ছে এবং হাসছে আপনার কথা শুনে, আপনার কথা শুনে মানুষজনের চোখ আরো বড় বড় হচ্ছে, আপনার দিকে তাকিয়ে তারা স্মাইল করছেন এবং আপনি যখন হাসাতে চাচ্ছেন তারা হাসছেন, আপনি যখন তাদেরকে একটু দুঃখের একটা অনুভূতি ফিল করাতে চাচ্ছেন তারা ঠিকই স্যাড ফিল করছেন, আপনি যখন একটা এক্সাম্পল দিচ্ছেন তারা সাথে সাথে সেটা বুঝতে পারছেন এবং স্পিচের মাঝখানেই তারা আপনার জন্য হাত তালি দিচ্ছে। জাস্ট ইমাজিন আপনার কেমন লাগবে, আপনি চোখ বন্ধ করে যদি কল্পনা করেন এরকম যে আপনার একটা অ্যামেজিং স্পিচ হচ্ছে এবং আপনার কথা শুনে মানুষজন মোটিভেটেড ফিল করছে, মানুষজন চিন্তা করছে যে আজকে থেকে তারা আরো বেটার লাইফ লিড করবেন, এবং আলটিমেটলি যখন আপনার স্পিচটা শেষ হলো মানুষজন হাত তালি দিয়ে আপনাকে সাদরে সম্ভাষণ দেখালেন এবং আপনাকে এসে পরবর্তীতে সবাই বললেন যে অ্যামেজিং একটা স্পিচ ছিল, থ্যাংক ইউ সো মাচ। সো এরকম যদি আমরা নিজেরা বসে একটু কল্পনা করি, ভিজুয়ালাইজ করি, আমাদের অনেক ভালো লাগবে এবং পাবলিক স্পিকিং এর যে ভয়টা এটা কমে আসবে, ট্রাস্ট মি ইউ আর গোয়িং টু ফিল আ লট বেটার। এবং আরেকটা হচ্ছে আমরা অনেক ধরনের এখন কিছু এক্সপ্রেশন নিয়ে কথা বলবো, আমরা একদম সেশনের শেষে চলে এসেছি। সো তার আগে বলে দিতে চাই যে বি অথেন্টিক, এটাও একটা বিষয়, নিজের কমফোর্ট জোনের বাইরে আমরা যাব, বাট এমন কিছু করব না যেটা আমরা হ্যান্ডেল করতে পারি না, তো তখন অডিয়েন্স বুঝে ফেলে যে না এই লোকটা ইনঅথেন্টিক হতে চাচ্ছে। সো বডি ল্যাঙ্গুয়েজের কথায় আমাদের যে
এই জিনিসটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে ইউ নিড টু হ্যাভ আ স্ট্রং বডি ল্যাঙ্গুয়েজ, পাওয়ার পোজ করতে হবে। কেন? কারণ আমরা যখন বডি ল্যাঙ্গুয়েজটা স্ট্রং রাখি, বড় রাখি, তখন আমাদের বডিতে কর্টিসল নামে হরমোনটা কমে আসে এবং কর্টিসল কমে আসলে আমাদের কনফিডেন্স বেড়ে যায়। আর যদি আমরা বডি ছোট করে এরকম সংকুচিত অবস্থায় থাকি তাহলে আমাদের শরীরে কর্টিসল লেভেলটা বাড়তে থাকে এবং আমাদের কনফিডেন্স কমতে থাকে। সুতরাং যে কোনো কাজেই যখনই থাকি না কেন, একটা স্ট্রং, এই যে উপরের যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি এরকম স্ট্রং বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করব আমরা এবং নিচের বডি ল্যাঙ্গুয়েজটা আমরা অ্যাভয়েড করব। দ্যাট উইল হেল্প আস আ লট। এবং এই রিল্যাক্স শোল্ডার থাকলে আমাদের জন্য অনেক ভালো, ওপেন অ্যান্ড আনডিফেন্ডেড অ্যাপিয়ার করা। এবং আমরা তো দেখে আসছি অনেক আমাদের শাহরুখ ভাইকে এগুলো করতে, সো দিস ইজ সামথিং দ্যাট উইল হেল্প আস। এবং 5 সেকেন্ড রুলের কথা বললাম, পাওয়ার পোজ অলরেডি বলা হয়েছে, মেক আই কন্ট্যাক্ট, স্মাইল অ্যাট ইউর অডিয়েন্স, লুক অ্যাট দ্য এন্টায়ার রুম। স্পিচ শুরু করার আগেই, শুরুতেই একদম এসে কথা বলার দরকার নেই, এসে সবার দিকে একটু মাথা ঘুরিয়ে স্মাইল দিয়ে দেন টেক এ ডিপ ব্রেথ অ্যান্ড দেন স্টার্ট স্পিকিং, ওকে। এবং ভয়েস এক্সপ্রেশন জেস্টার্স অনেক কিছু আসলে রয়ে গেছে এর মধ্যে ডিসকাস করার জন্য, বাট আমাদের সেশনের সময় আজকে শেষ, সো খুব বেশি এখানে আর আমি এক্সপ্লেন করতে পারছি না। তো আমি এতটুকুই দেখাবো যে আমাদের ভয়েসের ক্ষেত্রে আমরা চাইলে দুইভাবে কথা বলতে পারি, একটা হচ্ছে একটু লো ভয়েস, এটা মুখের এখান থেকে জেনারেট হয় একটু উপরের জায়গা থেকে। যদি একটু নিচ থেকে কথা বলি, চেস্ট ভয়েস, তাহলে এটা একটু লাউড হবে এবং এটা শুনতে আরো পরিষ্কার হবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যাতে করে আমরা পাবলিক স্পিকিং এর সময় চেস্ট ভয়েসটা ইউজ করি, লাউডলি কথা বলি। এখনই প্র্যাকটিস করে দেখেন, নিচ থেকে কথা বলেন, একটু নিচ থেকে থ্রো করেন ভয়েসটা, দেখবেন যে লাউড ভয়েস বের হচ্ছে। এবং এক্সারসাইজ করতে হবে এক্সপ্রেশন গুলো। আমরা অনেকেই ওকে না আমাদের এক্সপ্রেশন গুলোতে, আই যে চোখ বড় বড় করা, মাঝে মাঝে চোখ ছোট করে কথা বলা, স্মাইল করে কথা বলা, এগুলো আমরা সেশনের সময় একদম সামনে নিয়ে এসে এক একজনকে প্র্যাকটিস করাই, এখন তো অনলাইনে এই সুযোগটা নেই। আরেকটা হচ্ছে ভয়েসের যে চেঞ্জ গুলো, মাঝে মাঝে একটু হুইসপার করা, মাঝে মাঝে কথার মাঝখানে একটু সাইলেন্স রাখা, ভলিউমটা হঠাৎ করে বাড়ানো, আবার ভলিউমটা মাঝে মাঝে কমানো, এবং কথার পেসটা মাঝে মাঝে চেঞ্জ করে বাড়িয়ে ফেলা, আবার মাঝে মাঝে একটু স্লো করে নিয়ে আসা। এগুলো যখন কম্বিনেশনে আমরা করতে পারবো, দেন উই আর গোয়িং টু বিকাম অ্যামেজিং পাবলিক স্পিকার্স। যেখানেই যাই না কেন, যার সাথেই কথা বলি না কেন, তাদের আমাদের কথা ভালো লাগবেই লাগবে। তো আমরা সেশনের লাস্টে চলে এসেছি, আর আমি রিক্যাপটা দিচ্ছি, সবাই একটু লার্নার্স জার্নাল, আই ডোন্ট নো ইফ ইউ আর ইউজিং ইট, আমি একটু সবাইকে রিকোয়েস্ট করছি যে যে লার্নার্স জার্নালটা আমরা দিয়েছি, প্লিজ ইউজ দ্যাট, রাইট ইউর আইডিয়াস দেয়ার, যে আজকে কি কি শিখলাম, এবং ওটার স্ক্রিনশট এখানে একটু আপলোড করে দেন, তাহলে সবচেয়ে ভালো হয়, আমরা বুঝতে পারবো যে আপনারা অ্যাকচুয়ালি ওটা ইউজ করছেন। আর এখানে এখন কমেন্টে আমরা জানিয়ে দিতে পারি আজকে কি কি শিখলাম, কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেনগুলোর অ্যান্সারও দিব। এবং আমরা আমাদের একটা নতুন ট্র্যাডিশন শুরু হয়েছে যে আমরা একটু গান করে শেষ করি, সো সবাই যখন তাদের আজকের লেসনগুলো শেয়ার করবে সেগুলোর উপরে আমি এখনই জাস্ট র্যান্ডম একটা গান বানিয়ে কিছুক্ষণ গান গাবো, গিয়ে আমরা সেশনটা শেষ করব। কারণ আমরা শিখালাম যে এন্ডিংটাও খুব মজার হতে হবে, রাইট? সো রিক্যাপে কি কি আজকে ভোকাল ওয়ার্ম আপের কথা হলো, স্পিচের আগে ভোকাল ওয়ার্ম আপ প্র্যাকটিস করা, আমরা ভিডিওটা শেয়ার করে দিব, ইউ ক্যান সি ইট ফ্রম দেয়ার, যে ওখানে লাস্টে দেখা যাবে যে কিছু ভোকাল এক্সারসাইজের কথা আছে। আর আমরা একটা ভিডিও নিজেরাও কিছুদিন পরে রেডি করব, ওটা রেডি হলে আমরা এখানে আপলোড করে দেব। প্লাস আমরা পাবলিক স্পিকিং ব্যাটারিজ এর ব্যাপারে বেশ বিভিন্নভাবে জিনিসটা দেখলাম, বাট মেইন যে পয়েন্টগুলো সেটা আমরা শিখলাম যে কিভাবে অর্গানাইজ করব, প্রিপেয়ার করব এবং রিহার্স করব। একটা জিনিস এখানে আমরা শুরু থেকে যেটা শিখছিলাম সেটা হচ্ছে আমরা কিভাবে স্ক্রিপ্টটা লিখব, আমাদের যে স্পিচটা দিচ্ছি সেই স্পিচের স্ট্রাকচারটা কি কি হবে, এবং ইথোস, লোগোস, প্যাথোস। আমি বলবো আজকের দিনের ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং, ধ্যানসে শুনলি যে ইথোস, লোগোস, প্যাথোস যদি এস্টাবলিশ করতে পারেন আপনার স্পিচে, ডেফিনেটলি মানুষজনের আপনার স্পিচ অনেক ভালো লাগবে এবং তাদের মনে থাকবে আপনি কি বলছেন। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় একজন স্পিকারের, শুধু হাততালি পেয়ে চলে আসলাম এটা না, কি শিখালাম এবং এটা মানুষের মাথায় ঢুকলো কিনা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে মানুষকে এনগেজ করা, আই কন্ট্যাক্ট দিয়ে স্মাইল করা নিয়ে, এবং নিজের স্পিচটার পারফরমেন্স নিয়ে একটু চিন্তা করলে যে কিভাবে আর একটু ভালো করা যায়, কিভাবে আর একটু ইম্প্রুভ করবো, কোন জায়গাটা ঠিক করা যায়, কোন জায়গাটা বাদ দেওয়া যায়, আর নিজের জেস্চার, পশ্চার, ভোকাল এক্সপ্রেশন, ফেসিয়াল এক্সপ্রেশন, এগুলো দিয়ে আমরা আমাদের পাবলিক স্পিকিং স্কিলটাকে আরো ইম্প্রুভ করব। এবং শেষে আমি এই কোডটার কথা বলবো যেটা শুরুতেও দেখাচ্ছিলাম, যে গ্রেট স্পিকার্স আর
not born, they are made. So এই কোটটা সেটাকে রিফ্লেক্ট করে যে অল দ্য গ্রেট স্পিকার্স ওয়ার ব্যাড স্পিকার্স অ্যাট ফার্স্ট। কেউ হয়তো ক্লাস টু থেকে শুরু করেছে, সে কারণে ইউনিভার্সিটিতে এসে বা অফিসে এসে মনে হচ্ছে যে ওয়াও গ্রেট স্পিকার। আবার কেউ হয়তো ইউনিভার্সিটিতেই শুরু করেছে, কেউ হয়তো কোম্পানিতে ঢুকে শুরু করেছে। সো নো ম্যাটার উইচ লেভেল ইউ আর, ইফ ইউ ওয়ান্ট টু ইম্প্রুভ ইউ ক্যান ইম্প্রুভ। এবং আমাদের মতো কোম্পানিতেও আমরা ট্রেনিং নিয়ে কাজ করছি, এই ধরনের ট্রেনিং আমরা স্কিল ডেভেলপমেন্টের জন্য হেল্প করছি। সো ডেফিনেটলি ইউ ক্যান টেক দ্য বেনিফিট ফ্রম দিস সেশন অ্যান্ড অ্যাপ্লাই দ্য লেসনস। এবং এখন আমি লেসনগুলো একটু দেখব আর কমেন্টগুলো পড়বো। কারো কোনো কোয়েশ্চেন থাকলে ইউ ক্যান লেট মি নো। মোহাম্মদ আলী নেওয়াজ, লার্নার্স জার্নাল না পাওয়ার কোনো কারণ নেই, ওটাই হচ্ছে আমাদের ওয়ার্কবুক, যেটা আমাদের লার্নার্স জার্নালটা দেয়া আছে, ইউ উইল ফাইন্ড ইট ইন দ্য গুগল ড্রাইভ। আমি যে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও পিনড পোস্ট হিসেবে দিয়ে রেখেছি, ওটার নিচেই এক কমেন্টে গুগল ড্রাইভ বা ড্রপ বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে ইউ ক্যান ডাউনলোড ইট, সব ধরনের ফাইল ওখানে দেওয়া আছে, সো ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট। আর নার্ভাসনেস কাটানোর উপায়, সাইম বডি ল্যাঙ্গুয়েজের কথা বললাম, পাওয়ার পোজের কথা বললাম, ব্রিদিং এর কথা বললাম, মেন্টালি নিজেকে বলতে হবে যে আমি এক্সাইটেড, আমার কোনো ভয় নেই, জাস্ট একটা এক্সাইটমেন্ট কাজ করছে। এবং নিজেকে বস মনে করতে হবে এবং সেলফ অ্যাফার্মেশন অ্যাক্টিভিটিটা রেগুলার করতে হবে। তারপরে অবশ্যই স্পিচ দিতে হবে, না দিলে কিন্তু কখনোই সেই সাহসটা আসবে না। যেটা তামিম ইকবালের আমরা অনেকেই হয়তো লাইভগুলো দেখি, ওখানেও কিন্তু ওনারা প্রায়ই বলেন যে প্র্যাকটিসের সময় কেমন ছিল আর মাঠে গিয়ে যখন খেলতে নামেন তখন কেমন ছিল। এবং তামিম ইকবাল খুব থ্যাঙ্কস জানাচ্ছিলেন আমাদের গদি দানব সুজন ভাইকে, তো উনি বলছিলেন যে আপনি আমাকে অনেক বলিং করছেন, বলিং করে শিখাইছেন, এবং অনেক কম বয়সে উনি রেগুলার ম্যাচগুলো খেলতে পারছেন, চিটাং টিমের হয়ে খেলতে পারছেন, যে কারণে তামিম ইকবাল হ্যাড আ ভেরি গুড স্টার্ট ইন হিস ক্যারিয়ার। সো এটাই হচ্ছে একটা বিষয় যে প্র্যাকটিস ছাড়া আসলে আমরা যেমন মাঠে নামতে পারবো না, কিন্তু মাঠে নামার যদি অভ্যাসটাই না হয় তাহলে প্র্যাকটিস করে কিন্তু লাভ হচ্ছে না। সো অ্যাকচুয়াল খেলাটাও খেলতে হবে, তখন লেভেলটা আরো বাড়বে। সো থ্যাংক ইউ, সবাই খুব ভালো ভালো কমেন্ট দিচ্ছেন, অ্যামেজিং সেশন বলছেন, রিলি রিলি গ্রেটফুল ফর দ্যাট। অফকোর্স আমাদের সবসময় ফোকাস থাকে। সো আমরা এখন একটু সবার লেসন গুলো শুনতে চাই, কে কি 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 শিখলাম আজকে, কে কে কি কি শিখলাম, লেসন গুলো দেখলে তারপরে সেটা দিয়ে আমরা একটা ছোটখাটো গান করে ফেলবো। সো শাহেদ জাকির ওপি বলছেন মোর দেন ওয়ান আওয়ার, এক্স্যাক্টলি আমাদের এটা নিয়ে অনেক বড় কন্টেন্ট। আসলে আমরা পাবলিক স্পিকিং নিয়ে দুই দিনের প্রোগ্রাম আমাদের আছে, তারপরে আমরা এটা নিয়ে ইভেন এই গ্রুপে আমরা 7 ঘন্টার 7টা আলাদা দিনে 1 ঘন্টা করে 7 ঘন্টার একটা ট্রেনিং করেছি, সেখানেও ইউল ফাইন্ড দ্য ভিডিওস ওয়ে ওয়ে ডাউন, বা সার্চ করে সার্চ অপশন দিলে পাওয়া যাবে পাবলিক স্পিকিং এর উপর শেখা সেই ভিডিওগুলোতে অনেক লেসন শেয়ার করা আছে, ডেফিনেটলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আজকের লেসন কি কি হবে, স্বপ্ন দেখে ছেলেটা মেয়েটা ভালো পাবলিক স্পিকার হবে একদিন, তা যদি হতে চাও বডি ল্যাঙ্গুয়েজটা একটু রাখতে হবে, পাওয়ার পোজিং আই কন্ট্যাক্ট মেইনটেইন করতে হবে, এফিশিয়েন্ট হতে হবে ইথোস লোগোস প্যাথোস দিয়ে, ইথোস মানে ক্রেডিবিলিটি, লোগোস মানে লজিক, প্যাথোস মানে ইমোশনটাও রাখতে হবে ঠিক, গ্যাটিটিউড self-affirmation exercise, tell yourself you're a boss man, prepare an outline of your speech, beginning, middle and end, gotta make sure it all works out, keep your confidence level always up, can give a great speech even if you're an introvert, and then any more lessons,
আর আর কেউ না, সবগুলো কভার হয়ে গেছে, সবগুলো লেসন কভার হয়ে গেছে। কোন কোয়েশ্চেন, কারো কোনো ফাইনাল কোয়েশ্চেন আছে? আমি কি আরো কোয়েশ্চেন নিব? আরো কোনো কোয়েশ্চেন? ওকে, রিডিউস ফিয়ার, প্রপার বডি না, ঠিক আছে, সবাই মোটামুটি শিখেই গেছি, আর নতুন কোনো কিছু নেয়ার নেই। আশিক আলিফের কমেন্টটা দিয়েই শেষ করব। ভাইয়া, ইউ জাস্ট ক্র্যাকড দ্য সেশন, দ্য মিনিমাম সোর্স অফ ফিয়ার আই হ্যাড টোটালি ডিসঅ্যাপিয়ার্ড। থ্যাংক ইউ, থ্যাংক ইউ আশিক ফর দিস অ্যামেজিং কমেন্ট, এবং বাকি সবাইও যা যা বলেছে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ এভরি ওয়ান। রিমেম্বার, করতে হবে কাজটা, না করলে সম্ভব না। আর আরো কিছু কোয়েশ্চেন, কালকে প্রেজেন্টেশন নিয়ে কথা হবে, কিছু কোয়েশ্চেন আমি দেখতে পাচ্ছি কালকের উত্তর পেয়ে যাব আমরা। সো আজকের সেশন এখানেই শেষ, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, অ্যান্ড অ্যাজ অলওয়েজ লেটস অল স্টে সেফ ইন দিস প্যান্ডেমিক সিচুয়েশন। আশা করি সবাই নিরাপদে থাকবো, সুস্থ থাকবো, এই বলে আজকের সেশন শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।